जय राधा माधव हरि बोल पंजा बिहारी जय राधा माधव पंजा बिहारी गोपी जन बल्लभ गिरिवर धारी गोपी जन बल्लभ गिरिवर धारी गोपी जन बल्लभ गिरिवर धारी यशोदानन्दन ब्रज जनरञ्जन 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 जमुना तीर वन चवारी जमुना तीर वन चवारी जय यशोदानन्दन ब्रज जनरञ्जन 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 जमुना तीर वन चवारी हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण
कृष्णा कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा, कृष्णा कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा, कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा, कृष्णा कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम Krishna Krishna bajao hare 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 rama hare rama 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 hare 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 krishna hare krishna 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 hare hare जय कृष्ण अपना राधेश ভালো বলেছেন। হ্যাঁ আমি চট্টগ্রাম লোককে খুব ভালোবাসি বলে আই বেগুনারে ভালোবাসি। তাহলে আজকে অনেকগুলো ভাগবত হবে রাইট? কয়টা পর্যন্ত আপনার কত সময় লাগবে? আরে স্যার হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবার সবার হাতে বেল্ট বাঁধা আছে সবার? দেখি তো দেখি, দেখ অনেকের হাতে দেখছি না তো, সামনে যারা আছে। হ্যাঁ বেল্ট লাগাতে হবে তো, আমাকে বেল্ট বেঁধে যে 200 টাকা নিছে। সবাই বেল্টটা থাকলে মনে পড়বে যে আমাকে ভাগবত কথা শুনতে যাবেন, তাই তো? সবাইকে বেল্ট লাগাতে হবে তো সবাই? হ্যাঁ এই যে ওই বানতে পারছেন দেখেন, হাতে ধরাই দিচ্ছে দেখ, যারা গেটে বসেছেন খুব ফাঁকি দিচ্ছে তো, বেল্টটা বেঁধে দেন। এই যে হাতে কীরকম বাঁধবে খুঁজে পাচ্ছে না। প্রেসিডেন্ট বাবু দেখেন, কয়টা লোক ঢুকেছে তাতেও বেল্ট বাঁধছে না। তো সবাই বেল্ট লাগিয়ে নিয়েছেন? বেল্ট লাগিয়ে নিয়ে যান,
सबाई बेड़ लगन सबाई सबाई बेड़ लगी बसें जत जत स्टाफ आछे सबाई बेड़ लगाबे बेड़ ना लगेले एई एरियार भीतर केउ ढुकबे ना सबाई के लगाते हैं ठीक है जत स्टाफ आछे माइक मैन बाजारा फाँकीबाज धापबाज लंगबाज धड़ीबाज जत बाज आछे सबाई सबाई पड़बें बेल्ट अमज्ञानतिमिरन्धस्य गानाञ्जनशलाकयं चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः नमः ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामीनिति नामिने नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे वंदे अहम श्रीगुरो श्रीजुतपदकमलम श्रीगुरोन वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगण ललिता श्रीविशाखान्वितांश्च आजनुलम्बितभुजौ कनकावदातौ सङ्कीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ अम्निलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यं जगन्नाथाय ते नमः अम्निलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यं जगन्नाथाय ते नमः ॐ माधव माधव वाचि माधव माधव हृदि स्मरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम् तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये जय श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे
हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। सर्वप्रथम आमी आमार परम आराध्य गुरु महाराज तार श्री रातुल चरणे प्रणाम निवेदन करे तार अहेतुकी कृपा आशीर्वाद प्रार्थना करी। नमः ओं विष्णु पादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते जयपताकं स्वामी नित्य नामिने। नमः आचार्य पादाय निताय कृपा प्रदायिने गौर कथा धामदाय नगर ग्राम तारिने। सही संगे उपस्थित समस्त भक्त मंडली मंच उपविष्ट समस्त ब्रह्मचारी भक्तवृंद ममतामयी मातृमंडली सकले चरणे प्रणाम निवेदन करे आपनादेर सकलेर आशीर्वाद प्रार्थना करी। वंशाकल्पतरुभ्यश्च कृपा सिंधु भयेवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीमद् भागवते प्रथम स्कंधे सुत गोस्वामी बोलचेन विशेष करे भक्ति देवी भागवत पुराणे भागवत महाते प्रश्न करेछेन जे परीक्षित महाराज अत्यंत विचक्षण व्यक्ति छिलेन जे ता सत्त्वेओ तिनि केन एई कलिके स्थान दिए गेलेन। कलि एसेछिलेन परीक्षित महाराजेर काछे स्थान भिक्षा करते थाकार जायगा भिक्षा करते तो परीक्षित महाराज ताके स्थान दिलेन केन। जदि कलिके स्थान ना दितेन ताहले आमादेर एई दुर्दशाग्रस्त होतो ना। कलिजुगेर जा अवस्था बर्तमान परिकाठामो आमादेर शारीरिक मानसिक एवं सामाजिक सब दिक थेके आमरा विपर्यस्त। तो कलिके ना स्थान दिलेई होतो। तखन सुत गोस्वामी बोलछेन ना नानुदेष्टि कलिम सम्राट सारंग इव सारभोग कुशलनास्तु सिद्ध्यन्ति नेतराणि कृता निजत। परीक्षित महाराज अत्यंत सारग्राही भक्त छिलेन। तिनि जेने छिलेन जे कलिजुगेर मानुषेर विभिन्न प्रकार शारीरिक मानसिक कष्ट थाकलेओ तादेर जन्य एकटा विशेष उपहार भगवान दिएछेन भागवतम। एई भागवतम सोनार माध्यमे तारा तादेर जीवन के सिद्धि लाभ करते पारबेन। भागवत सुनबेन कलिजुगे भालो करे किछु भालो क्रियाकर्म करा उचित। किन्तु सुत गोस्वामी बोलछेन नानो देष्टि कलिम सम्राट सारंगैव सारभुक् कलिजुगे एकटा विशेष गुण देवा होयेछे। कि गुण ना अन्यान्य जुगे भालो काज करते हबे तबे फल पाबेन, खराब चिंता मात्रेई आमादेर पाप होये जेतो अन्यान्य जुगे।
খারাপ চিন্তা করলেই পাপ হয়ে যেত, করা তো দূরের কথা, আর ভালো কাজ না করা পর্যন্ত ফল পাবেন না। আর কলিযুগে উল্টো, খারাপ চিন্তা করলেও কিছু রিয়াকশন হবে না, কিন্তু ভালো চিন্তা, ভালো কাজ করার কথা ছেড়ে দিন, ভালো চিন্তা মাত্রেই ফল পেয়ে যাবেন। সেই জন্য ভাগবত শুনবেন তো পরেই, এই যে ভাগবত শুনবেন বলে এসেছেন বা সংকল্প করেছেন, আমি একটা বেল্ট বেঁধেছি 7 দিন ভাগবত কথা শুনব, এই সংকল্প মাত্রেই আপনাদের ভাগবত শোনা হয়ে গেছে। এবং ভগবান আপনাদের গ্রহণ করেছেন, কারণ চিন্তা মাত্রেই ফল, আর অন্যান্য যুগে না করলে ফল পেতেন না। সারঙ্গই বা সারভোগ কুশল না নাস্ত সিদ্ধান্তি, কুশল চিন্তা মাত্রেই ফল পেয়ে যাবেন। সেজন্য কুশল চিন্তা করুন, সবসময় ভালো চিন্তা করুন। আর নেত রাণী কিতা নিজত, খারাপ চিন্তা মনে এসে গেলেও খারাপ ফল ভোগ করতে হবে না, তার মানে খারাপ চিন্তা করতে বলছি না, যদি আমাদের মন এই দুষ্কর্ম চিন্তা করেও ফেলে তার ফল লাভ করতে হবে না। তো সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমাদের পণ্ডিতবাবু বলছিলেন যে মহারাজ চট্টগ্রামবাসীকে ভালোবাসেন, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আপনারা আমাকে ভালোবাসেন। তো ভাগবত কথা শুনবেন আশা করে বসে থাকেন, আর আমাদের চট্টগ্রামে রাধা মাধব মন্দির গৌরীনিতাই মন্দিরের ব্রহ্মচারীরা, বিশেষ করে পণ্ডিত প্রভু সকলে প্রীতি ভালোবাসা স্নেহ দিয়ে স্নেহের বন্ধনে ধরে নিয়ে আসেন, দেখা হলেই মহারাজ ভাগবত কথা আছে আপনার শিডিউলে এটা লিখে রাখবেন, যখন দেখা ওটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে ভাগবত কথায় আসতেই হবে। তবে আমি কৃতজ্ঞতা জানাই, এই ভাগবত কথা শুরু করেছিলেন আমাদের শ্রীপাদ লীলারাজ প্রভু, তারই অনুপ্রেরণায় আমরা শুরু করেছিলাম 2012 কি 2013-তে আমার মনে পড়ে, এবং দুজন বসে কথা বলতে বলতে এই সিদ্ধান্তে এসেছিলাম যে প্রতি বছর জগন্নাথ রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মাঝখানে 7 দিন আমরা বসে ভাগবত পাঠ করতে পারি। তো সেই ব্যবস্থাপনায় এখনও চলে আসছে ভাগবত প্রতি বছর আমরা করছি, এবং প্রথম যখন আমি চট্টগ্রামে আসি, বিশেষ করে শ্রীহরি প্রভু, তখন এত বড় মন্দির ছিল না, আমাদের 2 নম্বর গলিতে রাধা মাধব মন্দির, ওখানেই তিনি রেখেছিলেন এবং অনেক আশীর্বাদ করেছিলেন। শ্রীহরি প্রভুর কাছে কৃতজ্ঞতা জানাই, এখানে এলেই ওনার কথা খুব মনে পড়ে। তো উনি এই চট্টগ্রামের প্রচারের পরিকাঠামো বীজ বপন করে গড়ে তুলেছেন, যা আজকে বিশাল মহিরুহে পরিণত হয়েছে। শ্রীহরি প্রভুর অবদান আমরা ভুলতে পারবো না। আর সেই সঙ্গে গুরুবর্গের অহেতুকী কৃপা, গুরু মহারাজ সন্ন্যাস দীক্ষা দেওয়ার সময় বলছিলেন তোমার নাম ভাগবত মহারাজ রাখলাম, ভাগবত পড়বে আর পড়াবে। তো সেই জন্য বিশেষ করে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনারা ভাগবত শোনার জন্য আপনাদের ঐকান্তিক আগ্রহ দেখে আমি অভিভূত, প্রত্যেক বছর চলে আসি আপনাদের টানে। তো আমরা প্রথম স্কন্ধ থেকে অষ্টম স্কন্ধ পর্যন্ত প্রতি বছর এক একটা বইয়ের এক এক অংশ আমরা পড়েছি। তো আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে এবছর 9ম স্কন্ধ পড়ব। 9ম স্কন্ধ বই এনেছেন কেউ কি? বই এনেছেন? 9ম স্কন্ধ বই এনেছেন কেউ? বই আনেননি?
তার আগে বলুন কতজনের এই ভাগবতম বাড়িতে আছে, হাত তুলেন তো দেখি কতজন ভাগবত আছে। হ্যাঁ অনেক কম, তো 108টার বেশি ভাগবত হবে, অনেকের নেই। এবছর একটু স্পেশাল ডিসকাউন্ট ফ্রি দিয়ে দেন ভাগবতম সবাই। কাদের কাদের নেই, নেই হাত তুলেন তো নেই ভাগবতম। এখনো ভাগবত নেই এমন লোক আছেন নাকি চট্টগ্রামে এসে কি গো? তো ভাগবত নিয়ে যাবেন। তবে অনুরোধ করব যাদের বই আছে নবম স্কন্ধ বইটা নিয়ে আসবেন। আমি ভাগবত পেশাদারি পাঠক না, কিন্তু আমি শ্লোক ধরে ধরে পড়াবো, তাহলে আপনারও ভাগবত পড়া হবে। সেই জন্য অবশ্যই বই নিয়ে আসবেন। আর যাদের বই নেই পণ্ডিত বাবু আপনাদের ফ্রি দেবেন বই, আজ থেকেও নিতে পারেন, তাই না? হ্যাঁ আমাদের 108 জন লোককে ভাগবতম দেব আমাদের সংকল্প, তাই তো? 108 জন লোক নাম লিখাবেন, তাদেরকে দেওয়া হবে। তো সেই জন্য আজকে নবম স্কন্ধে প্রবেশ করছি না। নবম স্কন্ধে আমরা দুটো অধ্যায় পড়ব, 4 অধ্যায় আর 5 অধ্যায়, 4th অধ্যায় আর 5ম অধ্যায়। এক মহান ভক্তের চরিত্র কথা পড়ব, অম্বরীশ মহারাজ। অম্বরীশ মহারাজ প্রসঙ্গ আমরা পড়ব 4th অধ্যায় 5ম অধ্যায়। তো কমপক্ষে একটু লিঙ্ক দেব, প্রথম স্কন্ধ থেকে নবম স্কন্ধ পর্যন্ত আমরা কি পড়েছি। আমাদের ভাগবতম সাক্ষাৎ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, কলিযুগে ভক্তি করার জন্য 3টে কাজ করতে হবে। শোন শোন নিত্যানন্দ, শোন হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা। তারপরে বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। 3টা জিনিস, বল কৃষ্ণ মানে হরিনাম কর, হরিনাম কীর্তন কর, হরিনাম জপ কর, বল কৃষ্ণ। ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা, আর কলিযুগে ভগবান কৃষ্ণ মূর্তি রূপে, তিনি জগন্নাথ রূপে এসছেন। সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতাযুগে, এটা অনেকবার বলেছি, ত্রেতাযুগে রামনাথ, দ্বাপর যুগে দ্বারকানাথ, কলিযুগে জোরে কলিযুগে জগন্নাথ। তো বল কৃষ্ণ মানে হরিনাম কর, ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা, কৃষ্ণকে নিবেদন করে প্রসাদ খাব। আর কর কৃষ্ণ শিক্ষা, কর কৃষ্ণ শিক্ষা মানে গীতা ভাগবতম, ভাগবতম অধ্যয়ন। তো আমাদের এই রথযাত্রার সময় 3টে কাজই আমরা করি। বল কৃষ্ণ তো কালকে গোটা রাস্তা হরিনাম করতে করতে নেচেছেন না? আর বৃষ্টি হয়েছিল কিনা জানি না, হয়েছিল কি? হায় হায়, আমি ছিলাম আগরতলাতে ত্রিপুরাতে, জাস্ট স্টেজে সমস্ত অতিথিবর্গরা এসেছিলেন, অনেক মন্ত্রী এসেছিলেন, শিল্পপতি ব্যবসায়ী, তাদের বক্তব্য শেষেই আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আর ইন্দ্রদেব ঝরঝর ঝরঝর করে বাজনা বাজিয়ে বৃষ্টি চালু করলেন, বিশাল বৃষ্টি। তো সবাই খুব খুশি, প্রচুর গরম ছিল, বৃষ্টি হতে সারা দুনিয়াটা হয়ে গেছে এসি, বিনা পয়সায় এসি, বা ঠান্ডা। আর এত বৃষ্টি হয়েছে পুরো রাস্তা ধুয়ে গেছে, সুন্দর চকচকে ঝকঝকে ধুয়ে গেছে। তো কিন্তু রথ ছাড়তে একটু লেট হয়ে গেল। সমস্যাটা হলো এই কারণে, আমাদের
এই যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে বগুড়াতে, আপনারা সবাই জানেন, সেই একই দুর্ঘটনা ভারতে হয়েছিল। আমি যে এলাকায় প্রচার করি ত্রিপুরাতে, একই জিনিস কুমারঘাটে, ছজন এইরকম বিদ্যুতিক সংযোগ হয়ে মারা গেছিল এবং দুজন মারা গেছেন হসপিটালে, আটজন মারা গেছে। সেই মর্মান্তিক দুঃখ এক বছর বয়ে বয়ে বেরিয়েছি, দেখা হলেই লোকে কটু কথা বলে এবং সত্যি অত্যন্ত দুঃখ চোখের। আমি ছিলাম না ওখানে, কিন্তু ভিডিও দেখেছি কীরকম জ্বলছে ছোট ছোট শিশুরা। আসলে এইটা যেভাবে ঘটনা, একই ঘটনা ঘটেছে কিন্তু, তবে আমাদেরটা ছিল, আমাদের রথটাও লোহার ছিল, কিন্তু লোহার তো অ্যাঙ্গেল, বাকি তো কাঠ ছিল, কাঠের উপরে সবাই ছিল, তাই রথ ঠেকলেও কাউকে কিন্তু কারেন্ট লাগেনি। কিন্তু হয়েছিল কি, রথের পিছনে একটা জায়গা, রথের উপরেই জায়গা ছিল, সেখানে মায়েরা অনেকগুলো শিশুকে বসিয়ে রেখেছিল, যেই কারেন্ট শক হয়েছে সবাই বুঝতে পারছে যে রথ কারেন্ট হয়ে গেছে, পুরো শক লেগে গেছে। কি রথে যারা আছে কারো কিছু হয়নি, জগন্নাথ রয়েছেন, পূজারী রয়েছেন, মায়েরা ভয়ে বাচ্চাদের আনতে গেছে, যেই বাচ্চাদের ধরেছে আর্থিং হয়ে জ্বলে গেছে, এতক্ষণ কিছু ছিল না, কিন্তু যেই বাচ্চাদের ধরেছে, মা আছে নিচে, বাচ্চাকে ধরতে গেছে, পুরো আর্থিং লেগে জ্বলে গেল বাচ্চারা। তো সেই দুঃখ ভারাক্রান্ত নিয়ে এক বছর, যারা হসপিটালে রোগী ছিল তাদের দেখাশোনা করতে, আমাদের অনেক অনেক দুঃখ বেদনা নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে অনেকটা শোয়েছি, আবার বছর ফিরতেই। তা আমাদের সেই জন্য ত্রিপুরাতে গভর্নমেন্ট একটা রুলস করে দিয়েছেন, কী রুলস, রথ কতটা সাইজ হবে, সাইজ বেঁধে দিয়েছে, এর বেশি করতে পারবেন না, আর রথ করতে হবে কাঠের। আর এই যে কারেন্ট, যে রাস্তায় রথ যাবে যতক্ষণ রথ চলবে ওই রাস্তায় কোনো বৈদ্যুতিক জ্বলবে না, বৈদ্যুতিক সুইচ নামিয়ে দেবে, সেই জন্য রথ ছাড়তে দেরি হয়েছে, রথ ফিরতেও দেরি, পুরো রাস্তা অন্ধকার, লাইট নেই, কেন কারেন্ট নামানো ছিল, কোনো যদি আর কোনো দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, এই বৃষ্টি হওয়ার কারণে বেশ সবাই আনন্দে নাচানাচি করে, হ্রদ ঢোকার কথা ছিল ছয়টায়, হ্রদ ঢুকলো সাড়ে আটটায়, আর প্রচুর লোক সমাগম হয়েছিল, ভিড় ঠেলে আসা যাচ্ছিল না। তো আমাদের একটু সাবধান হতে হবে, জানি না বাংলাদেশ সরকার আবার কি বন্দোবস্ত করেন, এরকম মর্মান্তিক দুর্ঘটনা আমাদের ইসকন কর্তৃপক্ষ খুব চিন্তিত, এবং গুরু মহারাজও শোক বার্তা পাঠিয়েছেন এবং ম্যানেজমেন্টকে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন আমাদের কি পদক্ষেপ নেওয়া দরকার। তো আমরা অত্যন্ত মর্মাহিত, দুঃখিত, তাদের পাশে আমাদের ভক্তরা রয়েছেন, কতদূর কি করা যায় দেখা যাক, ভগবান জগন্নাথের কি ইচ্ছা। তো সেই রথযাত্রা আমাদের শেষ হলো কালকে প্রায় গুটিয়ে পাটে রাত্রি 11টা, তারপরে জগন্নাথকে মাসির বাড়িতে গুন্ডিচা মন্দিরে বসিয়ে দর্শন করে ফিরলাম। শিশুমাদ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তিনি তার গ্রন্থে, জগন্নাথ গ্রন্থে তিনি লিখেছেন, মন্দিরে 10,000 বার দর্শন করলে যে ফল পাবে, গুন্ডিচা মন্দিরে একবার দর্শন করলে সেই ফল পাবে, এটাকে বলে আড়োপ দর্শন, এবং অন্নপ্রসাদ খেতে হবে একবার না একবার ওই গুন্ডিচা মন্দিরে গিয়ে। তো সেই দুর্লভ দর্শন ভগবানের, এই রথযাত্রা এটাকে বলে বৃন্দাবন যাত্রা, এটাকে বলে ঘোষ যাত্রা, দশবতার যাত্রা, আর এটাকে আরও অর্থে বলা হয় যেটা হচ্ছে সুন্দরাচল যাত্রা,
বা কোথায় কোথায় বলে গুন্ডিচা যাত্রা মাউসি যাত্রা, উড়িষ্যাতে বলে। জগন্নাথ তিনি ইন্দ্রদ্যুম্ন রাজাকে বর দিয়েছিলেন, তিনটে বর দিয়েছিলেন। প্রথম বর দিয়েছিলেন তোমার কোনো সন্তান থাকবে না, দ্বিতীয় বর দিয়েছিলেন তোমার হাতে জল শুকাবে না, এখনই ভোগ লাগানোর পরে হস্তমুখ তুমি ধুইবে, আবার ভোগ রেডি, প্রচুর পরিমাণে ভোগ লাগবে, এই প্রসাদ বিতরণ করে লোকে প্রসাদ গ্রহণ করে উদ্ধার পাবে। আর তৃতীয় ছিল জগন্নাথের দুই ঘড়ি বিশ্রাম নেবেন। তো প্রথম বর যে দিয়েছিলেন তোমার কোনো সন্তান থাকবে না, এটাই ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বরটা চেয়েছিলেন। এই কারণে ইন্দ্রদ্যুম্ন রাজা চেয়েছিলেন এই জগন্নাথের মন্দির আমি তৈরি করলাম জনসাধারণের জন্য, কিন্তু আমার কোনো সন্তানাদি থাকলে তারা দাবি করবে এটা আমার পিতার বা আমাদের পারিবারিক মন্দির, সেই জন্য এই মন্দির সকলের জন্য। আর এই বরদান শুনে ইন্দ্রদ্যুম্ন মহারাজের স্ত্রী, তার নাম হচ্ছে গুন্ডিচা, তিনি অত্যন্ত দুঃখিতা হয়ে গেলেন। জগন্নাথের নজর পড়ল, তুমি কাঁদছ কেন, তোমার কোনো সন্তান থাকবে না সেই জন্য। আসলে পুরুষ লোকেরা তো একটু কঠোর হয়, কিন্তু মায়েদের হৃদয় অত্যন্ত কোমল, সেই জন্য তার সন্তান থাকবে না সে ঝরঝর করে কেঁদেই যাচ্ছেন। জগন্নাথ বলে তুমি কাঁদো না, আমি বর দিয়েছি জাগতিক কোনো সন্তান তোমার থাকবে না, কিন্তু আজ থেকে আমি জগন্নাথ বলদেব সুভদ্রা তোমার তিনজন সন্তান হয়ে গেলাম, তো কিন্তু আমার তো মা আছে, যে মার সঙ্গে ছোটবেলায় কতই না দুষ্টুমি করেছি, ভালো জ্বালিয়েছি মাকে, তাই না? বাচ্চারা দুষ্টুমি হলে ভালো নাকি না চুপচাপ হলে ভালো, মায়েরা কি বলছেন, বাচ্চারা দুষ্টুমি হলে ভালো না চুপচাপ হলে ভালো, জোরে, হ্যাঁ হ্যাঁ কোনটা, দুষ্ট, মা বলছেন দুষ্ট, দুষ্টুমি করলে ভালো, আবার তার নামে অভিযোগ, মহারাজ আমার বাচ্চাটা কি দুষ্টুমি, বৃন্দাবনে করতো না, বৃন্দাবনে ভগবান কৃষ্ণ বাল্যলীলায় সবাইকে একদম হয়রানি করে ছেড়েছেন, আর আমার সেই মা, মাকে যা জ্বালিয়েছি যা দুষ্টুমি করেছি, মা আমাকে পিটিয়েছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কান ধরে হ্যাঁ উঠ বস করিয়েছে, সেই মাকে কিন্তু ভুলতে পারবো না, মার জায়গায় কাউকে বসাতে পারবো না মা। কিন্তু মায়ের থেকে মাসির দরদ বেশি, তোমাকে মাসি বলে ডাকব। তাই জগন্নাথ বললেন রথযাত্রাকে কেন্দ্র করে আমি তোমার কাছে আসব, 9 দিন সেবা গ্রহণ করব। তো ভগবান এসেছেন 9 দিন, কার হাতে সেবা গ্রহণ করতে, মাসি। কিন্তু আপনারা সকলে মাসি হতে পারেন যদি গুন্ডিচা মন্দিরে কিছু না কিছু সেবা করেন, এই মাসির সেবা করার সুযোগ সবাই পেতে পারেন, সবাই। তামেরা আগরতলা রথ করলাম তো একদম মাঠে সুন্দর করে মেলা করেছি, বাকি অনেক জায়গায় আমরা ছোট ছোট রথ করেছি, অনেক লোক ডেকে নিয়ে মানে আগে থেকে বুকিং করে, মহারাজ সামনের বছর কিন্তু আমি মাসি হব, হ্যাঁ মানে রথ আমার বাড়িতে থাকবে, টানাটানি মাসির টানাটানি, হ্যাঁ। তো আপনারাও জগন্নাথকে দর্শন করতে যাবেন মাসির বাড়িতে, কিছু সেবা দেবেন, এমনি তো মন্দিরে গেলে খালি হাতে যেতে নেই, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে খালি হাতে যাওয়াটা, কিন্তু আত্মীয় স্বজনের বাড়ি কিন্তু আমরা খালি হাতে যাই না, কিন্তু যাই কি,
আচ্ছা বলুন তো, আপনি আপনার জামাইয়ের বাড়িতে যাবেন খালি হাতে, হ্যাঁ কি না? নাতি নাতনিরা আছে, যাওয়া সম্ভব কি? কিছু তো নেই, দুটো চকলেট নিয়ে যাই কমপক্ষে, মিষ্টির হাঁড়ি নিয়ে যাই, আমের সিজিন আম নিয়ে যাই। ঠিক সেরকম জগন্নাথ আম খেতেও খুব পছন্দ করেন, আম আম কাঁঠাল আপনাদের জাতীয় ফল। হ্যাঁ কাঁঠাল, জগন্নাথ আবার কাঁঠাল বাগানে থাকতে পছন্দ করে, কে দেবে না দেবে আমি চুরি করে খাবো, তার অনেক অনেক কাহিনী রয়েছে। রঘুদাসের কাহিনী সে সময় ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের জগন্নাথ বইতে, তার এক বন্ধু ছিল রঘুদাস, জগন্নাথের সঙ্গে সক্ষরসের ভক্ত ছিল পুরীতে। তো রঘুদাসকে বলছেন, রঘুদাস চলো না আজকে একটু কাঁঠাল চুরি করে খাবো। তো রঘুদাস বলছে, আরে তুমি চুরি করবে কেন? তোমার চুরি করে খাওয়ার কি দরকার? তোমার রাজাকে বললেই তো কাঁঠাল দিয়ে যাবে। বোঝে শোনো, আমি তো পেয়ে খেতে পারি, কিন্তু চুরি করে খাওয়ার স্বাদ কিন্তু আলাদা। হ্যাঁ, বৃন্দাবনে আমার বাড়িতে কি মাখনের অভাব ছিল? কিন্তু এই চুরি করে খাওয়া আর গোপীদের গালাগালি, বেদস্তুতি হইতে হরে মোর মন। বলছেন ব্রাহ্মণেরা, এই যে ব্রাহ্মণেরা মন্দিরে যখন পূজা পাঠ করে, শৃঙ্গার করেন, কত মন্ত্র বলেন, স্নান করাতে গিয়ে কত মন্ত্র, গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি অঙ্গানি যাস সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরম জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবি, একসঙ্গে গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। এই যে ব্রাহ্মণ এত মন্ত্র পাঠ করে, তার থেকে আমি আরো বেশি খুশি হই গোপীরা যখন গালাগালি করে, বেদস্তুতি হইতে হরে মোর মন, চৈতন্য চরিতামৃত শ্লোক। ওদের ব্রাহ্মণদের বেদ পাঠ থেকে আমার কানে আরো বেশি সুড়সুড়ি লাগে গোপীরা যখন গালাগালি করে। তো সেই চুরি করে খেতাম আর আমাকে গাল, ভগবান, ভগবানের নাম হচ্ছে, তিনি হচ্ছেন মাখন চোর। আর শুধু মাখন চোর না, শুধু মাখন চোর না, একজন পদকর্তা, তিনি ভগবান কি কি চুরি করেন লিস্ট বানিয়ে গান গেয়েছেন, আর আমরাও সেই গানটা গাই একদম বিশেষ মাসে। কোন মাসে? চৌরাগ্র গণ্যাষ্টকম। কোন মাসে? পুরুষোত্তম মাসে। ব্রজে প্রসিদ্ধ্যম নবনীত চৌরম ব্রজাঙ্গনানম দুকোল চৌরম। তিনি ব্রজে প্রসিদ্ধ, কিসে প্রসিদ্ধ? চোর নামে প্রসিদ্ধ। কি চুরি করেছেন? মাখন চুরি করেছেন। আর কি চুরি করেছেন? ব্রজ গোপীদের কাপড় ধরে টেনেছেন। বলুন তো, মেয়েদের কাপড় ধরে টানাটা কি একটা ভালো কাজ? ভগবান বলছে দারুণ মজা লাগে। কিন্তু আর কি চুরি করেছেন? শ্রীরাধিকায়াম হৃদয়স্য চৌর, রাধারানী হৃদয় চুরি করেছেন। তার যে ভক্ত হবে, অর্থাৎ আমাদের ভগবান হচ্ছেন কোন ভগবান? চোর ভগবান। শুধু চোর না, চোরের মাস্টার, চৌরাগ্র গণ্য, সেই ভগবানের ভক্ত আমরা। আর আমরা তার ভক্ত হলে, বা আমরা যারা ভক্ত হয়েছি, আমাদেরও তিনি চুরি করেছেন, ভয় পায়েন না। কি চুরি করেছেন জানেন? অনেক জন্মার জিত পাপ চৌরম, জন্ম জন্মান্তরে আমাদের জীবনে পাপ জমা ছিল, যখনই ভগবানের সামনে গিয়ে প্রণাম করেছি, ভগবান পুরো স্ক্যানিংয়ের মতো পাপ টেনে নিয়েছেন, আমাদের জীবনের পাপের ফাইল ডিলিট হয়ে গেছে, ডিলিট, পাপ চলে গেছে। ভগবান পাপ চুরি করেছেন। ভগবান শর্ত করেছেন গীতার মধ্যে, সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ভজ অহম তাম সর্বপাপেভ্য
তুমি আমার কাছে শরণাপন্ন হও, আমার ভক্ত হও, তুমি কি পাবে? তোমার শরীরটাকে পুরো পাপ মুক্ত করে দেব, সর্ব পাপেভ্য, সব পাপ টেনে নেব। সেই হচ্ছে ভগবান বলছেন, এটা চুরি করে খায়, চুরি করে খাওয়ার মজা কিন্তু হেভি। হ্যাঁ, একবার কত যে ব্রজবাসীদের বাড়ি বাড়ি চুরি করেছি আর ধরা খেয়েছি, চুরি করেছি আর ধরা খেয়েছি, আর গোপীরা ধরে আচ্ছা করে শাস্তি দিতেন। কি শাস্তি দিতেন, কি শাস্তি দিতেন গোপীরা, কি শাস্তি দিতেন? গোপাল এত সুন্দর ছিল, অধরং মধুরম বদনম মধুরম, ভগবানের মধুর বদন, বচন মধুর, গমন মধুর, সব মাতৃস্থানীয়। গোপীরা চিন্তা করতেন, গোপাল তুই আমার ছেলে হলি না কেন রে, তোকে কোলে নিতাম, আদর করতাম, বুকের দুধ খাওয়াতাম, এই যে মনের বাসনা, কমপক্ষে আমার ঘরে এসে একটু মাখন খেয়ে যা। গোপীরা মনে মনে বাসনা করতেন যে গোপাল আমার বাড়িতে এসে মাখন খেয়ে যাক। গোপালকে তারা চাইতেন, আর গোপাল গিয়ে তাদের বাড়িতে মাখন চুরি করে খেতেন, আর খপ করে গোপী হাতটা ধরত, চোর ধরেছি আজকে, আচ্ছা করে শাস্তি দেব। শাস্তিটা কি, না জড়িয়ে ধরে একটা ঠুস করে, বাহ, সারা দিন গোপাল এই পপি পপি বলে না, আদর খেতে খেতে গোপালের গাল লাল হয়ে যেত। আমরা মায়ের থাপ্পড় খেয়ে খেয়ে গাল লাল হয়েছে, গোপালের গাল লাল হয়েছে সবার আদর খেতে খেতে। সেই গোপাল শুধু তাই না, এইটুকু না, আবার গিয়ে মায়ের কাছে অভিযোগ দিতেন, মায়ের কাছে অভিযোগ। গতবারে বলেছিলাম একদল গোপী এসছে, একদল গোপী আগে থেকে ট্রেনিং নিয়ে এসছেন, মায়ের কাছে এসে অভিযোগ, মা যশোদে, মা যশোদে, ও মা যশোদে, বৃন্দাবন ছেড়ে চলে যাও। বলছে কেন, আমি তোমাদের কি করেছি? বলছে তুমি কি করেছো না তোমার কানাই। বলছে কেন, কানাই কি করেছে? তখন আরেক গোপী বলছেন, আরে কি করেছে প্রশ্ন করো না, কি করেনি সেটা বলো। সকালে গিয়ে আমাদের বাছুর ছেড়ে দে, হ্যাঁ আমাদের তো একমাত্র ইনকাম হচ্ছে গায়ের দুধ, গায়ের দুধ দিয়ে ছানা মাখন বানিয়ে মথুরার বাজারে বিক্রি করে আমাদের সংসার চলে। বাছুর যদি সব দুধ খেয়ে নেয় আমরা খাবো কি? মা যশোদা বলছেন, বকতে পারো না, ও তো বাচ্চা ছেলে, বকতে পারো না। তখন পুরো টিম বলছে একসঙ্গে, বকেছি গো, বকেছি, কাজ হয় নাই। আচ্ছা আপনারা সুর দিয়ে বলবেন, বলবেন, করেছি গো, করেছি, কাজ হয় নাই, বলেন সবাই, বলছেন সবাই, ওকে। তখন মা যশোদা বলছেন, আর কি করেছে? তখন আরেকজন গোপী আগে থেকে রেডি রেডি আছে, কার পরে কে বলবে, আমাদের মঞ্চে অনেক অতিথি থাকলে আগে থেকে রেডি থাকে না, কার পরে, কার পরে কে বলবে, আগে থেকে রেডি করে আস। ঘরে ঢুকে মাখন খায় আর মাখনের হাঁড়ি ভেঙে ফেলে। মা যশোদা বলছেন, মাখনের হাঁড়িটা একটু উপরে রাখো। এবার রেডি সবাই, করেছি, সবাই একসঙ্গে, করেছি গো, করেছি। বলছে কেন, বলে ওরা অনেকজন যায় তো, একজন হাঁটু গেড়ে বসেছে তার ঘাড়ে উঠে মাখন করে খায়, মাখন চুরি করে খায়। মা যশোদা বলছেন, আরে উঁচুতে রাখো, কাজ করো, শিকায় ঝুলিয়ে রাখো, শিকায় ঝুলিয়ে রাখো, যেন ওদের নাগালের বাইরে,
रेडी सबाई আপনারাই সেই রকম দল বেঁধে এসছেন মা যশোদার কাছে অভিযোগ করতে জোরে জোরে বেঁধে কেন না পুরো টিম গেছে পুরো চোরের টিম তার সামনে হচ্ছেন কানাই চোরের সর্দার তোমার এই কানাই কানাই কিন্তু মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে আছে কিন্তু আর তার সামনে অভিযোগ চলছে এই যে কানাই চোরের সর্দার হাতে একটা লোহার রড নিয়ে যায় শিক নিয়ে যায় ঠিক আছে আর তার পিছনে পুরো লাইন প্রথম থেকে ওরা হাঁ করে আছে মাখন খাবে সবাই হাঁ করেন একটু পিছনে দাঁড়িয়ে আছে এবারে কানাই লোহার রডটা ওই মাখনের হাঁড়ির পিছনে সেট করেছে এটা ধাক্কা দিয়েছে মাখনের হাঁড়ি ফুট হয়ে গেছে ঝর ঝর করে মাখন পড়ছে আর পিছন থেকে তো আগে থেকে হাঁ হয়েছে না পুরো মাখন ভর্তি করে করে সব চলছে আর পারি না চলে যাও এখান থেকে তো মা তো গোপাল বুড়ো আঙুল দেখাচ্ছে তোমাদের যত অভিযোগ একটাও টিকবে না এটা আমার মা বলুন এটা আমার মা তাই জন্য তো ভগবানের মা হয়েছেন না আপনার বাচ্চার বিরুদ্ধে যদি অভিযোগ আসে আপনি ছেড়ে দেবেন আপনি চাইবেন তো যদি কেউ এসে বলে যে মাতাজি বাচ্চাটাকে সামলান এত দুরন্ত হয়ে যাচ্ছে আপনি কি বলবেন বলেন তো যদি বাচ্চাটাকে ভালোবাসেন বাচ্চাকে বকবেন না লোকটাকে বকবেন বলেন এই আপনি অভিযোগ দেওয়ার কে আপনার বাচ্চা টাচ্চা নেই নাকি বাচ্চা মানেই তো একটু দুষ্টুমি করবে জানতো বাবু কথা না বাড়িয়ে সাধারণ মায়েরা করে আর সে কার মা জোরে কার মা গোপালের মা এটা আমার মা যত অভিযোগ দাও এখানে দেখবে না তখন মা আরেকটা যুক্তি দিচ্ছেন মা বলছেন এটা কাজ করো এখন থেকে মাখনকে অন্ধকার ঘরে লুকিয়ে রাখবে যেন গোপাল খুঁজে না পায় রেডি আবার বা বসে কেন বলে তুমি যে এত গোপালকে সুন্দর করে সিঙ্গার করেছ মণি মুক্তা প্রবাল দিয়ে সাজিয়েছ না ও অন্ধকার ঘরে ঢুকলে ওখান থেকে লাইট জ্বলে মাখন খুঁজে নিয়ে খায় তো মা বলছেন তাহলে গয়নাগাটিগুলো খুলে দি তখন গোপীরা বলছে না না এই গয়নাগুলো পরালে না গোপালকে খুব সুন্দর লাগে মা খুলো না এগুলো তো মা বলছেন আরেকটা কাজ কর আরেকটা যুক্তি দি তো ওরা বাচ্চা ছেলে খায় খায় তো নাকি খায় আচ্ছা বলুন তো আপনি খেতে বসেছেন পাশের বাড়ির একটা বাচ্চা চলে এসছে আপনি কি করবেন এ আয় আয় বস বস খা খা বলেন কি না বাচ্চাকে সবাই আদর করে সবাই ডেকে খাওয়ায় খায় আরে তোমরা কেমন গো বাচ্চারা একটু মাখন খায় তার বলে এত অভিযোগ হ্যাঁ একটা কাজ করো ওরা কেন চুরি করে খাবে তোমরা একটু মাখন খাওয়াতে পারো না যখন ওরা যাবে মাখন খাইয়ে দাও তাহলে তো তাকে চুরি করতে হবে না আবার রেডি রেডি শুধু প্রভুরা বলছেন আপনারা কি মানে অভিযোগের দায়ভার নিতে চাইছে না একসঙ্গে একসঙ্গে করেছি গো বলছে কেন বলছে আমার বাড়িতে গেছিল আমি মাখনের পাত্র নিয়ে গেটে বসে আছি বললাম কানাই তোদের চুরি করে খেতে হবে না এই মাখন রেখেছি খাও কি বললো জানো বলে কি বললো আমার কি অলস হ্যাঁ রাজার ছেলে খাটবো খাবো চুরি করব তবে খাবো আর পারি না এখান থেকে চলে যাও
মারও তো একটা সহ্যের সীমা আছে কিনা বলেন তো, যত অভিযোগ আছে একটার পর একটা কাটান দিচ্ছেন, অভিযোগ গ্রহণ করছেন না, একটা সহ্যের একটা সীমা থাকে না? একদম রেগে গেছেন মা, এই খুব খুব হয়েছে, আমার ছেলের নামে এত অভিযোগ। আচ্ছা তোমাদের হাতে কোনো প্রমাণ আছে, সিসি ফুটেজ নাকি বলে? প্রমাণ আছে, প্রমাণ, প্রমাণ থাকলে দাঁড়াও নাহলে হাঁটো এখান থেকে। মার একদম রেগে বম হয়ে গেছে, যাও। সেই গোপীদের দলের ভিতরে একটা ছিল প্রভাবতী গোপী, খুব তেজিয়ান, খুব জেদি, জেদি বুঝেন, জেদি। ও ধরে নিয়েছে কথাটা, কি বললে মা? প্রমাণ, আমার নাম প্রভাবতী, যাই বলি তাই করি, কালকে হাতে নাতে প্রমাণ করে নিয়ে আসবো। এবার এইটা মুখস্থ করবে, আগেটা ভুলে যান, এবার এইটা বলা শুরু করবে না, আমার নাম প্রভাবতী, যাই বলি তাই করি, বলুন তো দেখি। ভালোই পারে কিন্তু, এই চল বাড়ি চল সবাই, কালকে হাতে নাতে প্রমাণ ধরে নিয়ে আসবো। মা নাকি বলে প্রমাণ চাই, আমার নাম প্রভাবতী, এরকম দেখাতে হবে, আমার নাম প্রভাবতী, যাই বলি তাই করি, চল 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 চল। সবাই ঘরে গেছেন, প্রভাবতী বাড়িতে ঢুকেছেন, এমনি বলা শুরু করেছেন, আরে আজকে যা মাখন বানিয়েছি, যতটা নাই সুন্দর কালার ততটাই সুগন্ধ আর ততটাই স্বাদিষ্ট, মথুরার বাজারে গিয়ে চড়া দামে বিক্রি করব, অনেক লাভ হবে, অনেক লাভ হবে। তখন ঘর থেকে একটা ছোট্ট ছেলে বেরিয়েছে, তার দেবর, দেবর বলে না বাংলাদেশ কি বলে, স্বামীর ভাই দেবর, বা দেওরও অনেকে বলে, দেওর বা দেবর, দেবর এসে বলছেন, বৌদি, বৌদিকে হিন্দি ভাষায় কি বলে, ভাবি, ও ভাবি, ভাবি গো, ভাবি গো, ভাবি, বলে কি হলো, একটু বাইরে যাব, বলে হ্যাঁ যা, ভাবি তো জানে কোথায় যাবে, ও হচ্ছে চোরের দলের লোক, ওকে শুনিয়ে শুনিয়েই বলেছে, আর ওরই মুখে জল এসে গেছে, ও গিয়েছে বলে তুই কোথায় যাবি যা, আমি জানি তো কোথায় যাবি, তো চোরের টিমে গিয়ে বলছি, কানাই, ও কানাই, কানাই এদিকে আসো, এদিকে আসো, আমার ভাবি যা আজকে মাখন তুলেছে না, যতটাই না কালার ততটাই স্বাদিষ্ট আর ততটাই সুগন্ধ, আমার নাকে লেখে লেগে আছে গো, আহ চলো না ওই মাখন আজকে চুরি করি। তখন কানাই বলছে, মাথা খারাপ, তোর ভাবি জেদ নিয়ে গেছে, আজকে ধরবে, তোর বাড়ি তো যাওয়া যাবে না, তুমি না কানাই, তুমি থাকতে আমাদের ধরবে, অত সাহস, কোথাও ধরা খাইনি, কোথাও ধরা খাইনি, আমাদের কেউ ধরতে পারবে না, হ্যাঁ। আর এটা শোনো না, আর এই বলতে বলতে বাকি বন্ধুদের জিভে জল এসে গেছে, সবাই একসঙ্গে বলে বলা শুরু করেছে, কানাই চলো না ওই মাখন চুরি করে, আরে ওই মাখন চুরি না করলে তো এতদিনের চুরি বিদ্যাটা বেকারই গেল, চলো চলো চুরি। তো গোপাল বলছেন, চলো যা আছে কপালে তাই হবে, চলো, পুরো চোরের টিম আসছে মাখন চুরি করতে, চুরি করে খাওয়ার মজা, যেটা যে পয়েন্টে ছিলাম, গোপীর বাড়িতে এসছে, তখন বাইর থেকে খিল তোলা আছে, খিল তোলা আছে, সবাই খুব খুশি, ভাবি বাড়িতে নেই, ভাবি মনে জল আনতে গেছে যমুনায়, এই ফাঁকে মাখন চুরি করে খেয়ে সবাই চম্পকে দেবো, সবাই পালিয়ে যাব। খিলটা খুলে দরজা খুলে ঢুকেছে, সত্যিই দেখে এক ঘোড়া, ঘোড়া বলে বাংলাদেশে ঘোড়া বলে, এক ঘোড়া মাখন, আর মাখনের সুগন্ধে পুরো ঘরটা ভরে গেছে,
সবাই শুধু এরকম করছে, সবাই একটু করে না দেখি, সবাই সবাই যাচ্ছে ঢাকনা খুলে মাখন খাবে, কিন্তু ঢাকনার উপরে একটা ঘন্টি বসানো ছিল, কানাই বলছে এই থাম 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 থাম, একটু একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, আচ্ছা এই ঘন্টিটা এখানে কেন? ঘন্টি তো থাকার কথা মন্দিরে, ঘন্টিটা এখানে কেন? মজার ব্যাপার তো, ডাল মে কুছ কালা হ্যায় বলে না, ঘন্টিটা এখানে কেন? এই দাঁড়ো ঘন্টির সঙ্গে একটু কথা বলি, বৃন্দাবনে সব কিন্তু চিন্ময়, হ্যাঁ দেওয়ালও কথা বলে, বিছানাতে সুতা গেলেও জিজ্ঞাসা করতে হবে, হ্যাঁ গো তোমার উপরে একটু ঘুমাবো, এই সিংহাসনকে বলতে হবে এখানে বসবো তুমি যদি অনুমতি দাও বসবো, সব চেতন। তো ঘন্টির সঙ্গে কথা বলছে ভগবান কৃষ্ণ, এ ঘন্টি ঘন্টি কাকু মাকু হয়ে বলছে বল স্যার, বলছে আমি ভগবান তুমি আমার দাসী, আমি যা বলবো তুমি তা শুনবে, আমি মাখন চুরি করে খাবো তুমি কিন্তু জোরে তুমি কিন্তু বাজবে না, বলে হ্যাঁ স্যার আলবত, কি বলে আজ্ঞে আজ্ঞে। তো এবারে ভগবান ঢাকনা খুলেছেন, মাখন চুরি করে বন্ধুদের খাইয়েছেন, বাঁদর বন্ধুদের খাইছেন বাজেনি, যেই মাখন নিয়ে নিজের মুখে দিয়েছেন টিং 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 করে ঘন্টি বেজে গেছে, আর যেই ঘন্টি বেজেছে প্রভাবতী দৌড়ে এসে খপ করে হাতটা ধরেছে, কানায় তখন হাঁ করে তাকাছে, ভাবি ঘরেই ছিল, আচ্ছা তখন ভাবি টান দিয়ে চল, মা নাকি চাই প্রমাণ, রেডি, আমার নাম যাই বলি তাই করি, প্রমাণ হাতে নাতে ধরি চল। তখন কানাই বলছেন ভাবি ধরা তো পড়েছি, তুমি তো মায়ের কাছে নিয়েই যাবে, এক মিনিট সময় দাও, এক মিনিট এই ঘন্টির সঙ্গে একটু কথা বলি, এই ঘন্টি ঘন্টি কাকুমাকু হয়ে গেছে ঘন্টি, তোমার সঙ্গে কি শর্ত ছিল? বলছে প্রভু প্রভু রাগ করেন না, আমার কথাটা শুনুন, যে কি আপনি বলেছেন মাখন চুরি করে খাবো বাজবে না, দেখুন তো আপনি ঢাকনা খুলেছেন আমি, আরে ঘন্টি বাজেনি কিন্তু আপনারা একটু বাজুন, আপনি ঢাকনা খুলেছেন কিন্তু আমি জোরে বাজিনি, মাখন চুরি করে বন্ধুদের খাইয়েছেন আমি বাজিনি, মাখন চুরি করে আপনি বাঁদর বন্ধুকে খাইয়েছেন আমি বাজিনি, কিন্তু মাখন নিয়ে যখন আপনি মুখে দিয়েছেন আমি বেজেছি, তাই তো আপনার রাগ, কিন্তু আপনি তো শাস্ত্রে লিখেছেন যে ঘন্টি না বাজলে আপনার ভোগ লাগে না, তাই আমার দোষ কোথায়, আমার দোষ কোথায়, আপনি কেন রেগে যাচ্ছেন? ভগবান বলেন হাই কপাল, কিন্তু আমার নাম গোপাল, এখান থেকে আমার বাড়ি অনেকটাই দূর, এর মাঝখানে কিছু না কিছু ঘটনা ঘটাবো, আর প্রভাবতী টেনে হেঁচড়ে চল, মা নাকি প্রমাণ চায়, আমার নাম চল, একদম টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন গোপীর এত বড় ঘমটা, ঘমটা বলে না ঘঙ্গট, ঘমটা পিছনে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন, কানাইকে চোরের সর্দার ধরা খেয়েছে, এবার টিমের কি দুঃখ আমাদের সর্দার ধরা খেয়েছে, সর্দারকে টেনে হিঁচড়ে কি বলে থানায় না কোথায় নিয়ে যাচ্ছে, আর সব চোরের টিম কাঁদতে কাঁদতে সেই সর্দারের পিছনে চলছে,
বিশেষ করে টিমের সামনে হচ্ছে দেবর, ও বেচারা বেশি দুঃখ পেয়েছে। আমি সবাইকে ডেকে এনে ধরা খাওয়ালাম গো, ঝরঝর করে কেঁদেই যাচ্ছে। তখন কানাই বলছে, কাঁদিস না, রাস্তায় কিছু একটা করব, কাঁদিস না কাঁদিস না। যেতে যেতে হাফ রাস্তা গেছেন, বলা শুরু করেছেন কানাই, ভামি ও মামি। বাচ্চারা নাকে কথা বলে, ঠিক আছে, বাচ্চারা মায়ের কাছে কাজ আদায়ের জন্য নাকে কথা বলে দেবেন, ও মগু বলে না বাচ্চারা। তো কানাইও বলছেন, ভামি ও ভামি ভামি গো, বলে কি হলো, বলছে দেখো তুমি এত তাগড়া মোটা, খেয়ে দে শুধু খালি গায়ে চর্বি জমিয়েছ, এত শক্ত করে তোনে তো আমার হাতটা নান হয়ে গেছে গো, নান হয়ে গেছে, তুমি এত শক্ত করে ধরেছ আমার হাত লাল হয়ে গেছে। ভাবি বলছেন, হাত লাল হয়েছে, ঘরে চল, মাকে দিয়ে যখন চড়াবো না গাল লাল হবে, গাল মানে সেটা তো পনে হবে গো, পনে হবে। বলে এখন কিছু একটা করো না, কি করব, হাতটা একটু চেঞ্জ করো না, চেঞ্জ করো হাতটা, একটু চেঞ্জ করো, এই হাতটা ছেড়ে বাম হাত ছেড়ে ডান হাত ধরো। ভাই ঠিক আছে, যেই হাত ছেড়েছেন দেবরের হাত ধরিয়ে দিয়েছে। বলছে ভামি তন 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 হয়েছে তন তন। তখন ভাবি চলছে, ভাবি একদম জোর জোর করে গলার আওয়াজ দিতে দিতে যাচ্ছে, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন, মা নাকি প্রমাণ চায়, আমাকে চেনে না তো, আমার নাম ভালোই আছে, ভালোই ঝগড়া করেন দেখছি। তো ঘরে পৌঁছে গেছেন, এবারে হাতে প্রমাণ আছে, গলার জোর বেড়ে গেছে, হাতে প্রমাণ থাকলে মা যশোদে, ও মা যশোদে মা যশোদে মা যশোদে, বলছে বাইরে এত জোরে জোরে কে চিৎকার করছে। বেরিয়ে এসেন, বেরিয়ে এসে প্রভাবতী ডাক মারছে, মা যশোদে ও মা যশোদে, তুমি না প্রমাণ চাইছিলে, আমি খুব জেদি, যা বলি তাই করি, আমার নাম হাতে নাতে গোপালকে ধরেছি, হাতে নাতে। আর গোপাল ছোটে গিয়ে মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে গেছে, মা দেখছেন কাকে ধরেছে, কাকে ধরেছে, দেবরকে। মা যশোদেবের আওয়াজ দিচ্ছে, এই ঘমটা তল, ঘমটা তল, ঘমটা তল। প্রভাবতী চিন্তা করছে, আরে বাপরে বাপ, চোর ধরেছি, চোরের মার গলা বড়, আরে হাতে নাতে চোর ধরেছি, মা একটু ঠান্ডা হয়ে কথা বলবে, মার গলার আরো জোর বেশি, ব্যাপারটা কি, যে ঘমটা তুলেছে, এই কাকে ধরেছে দেখা তো, দেখে দেব, এই তুই কোথেকে এলি, আমি তো ধরেছি কানাইকে, তুই কোথেকে গেলি, এক মারবো থাকবো। বলছে ভাবি, ওদের তো তখন জোশ এসে গেছে, জোশ, কানাইকে ধরে, অত সোজা কানাইকে ধরা, ধরেছ আমাকে, আর ডাক দিতে দিতে আসছো কানাইকে ধরেছি, হ্যাঁ রাত্রে মনে ঘুমাওনি, ভাং টাং খেয়েছো, মাথাটা গেছে পাগল হয়ে। আর ভাবি এত রেগে গেছে, মারবেন, তারপর ঝগড়া শুরু করেছে, মা যশোদা চাই বাড়ির ঝগড়া এখানে না, হাঁটো এখান থেকে, হাঁটো চলো এখান থেকে। প্রভাবতী এসেছিল এত বড় বেলুনের মতো ফুলে এসেছিল, যেই মায়ের ধাতানি পেয়েছেন বেলুন একদম চুপ হয়ে গেছে, মুখে কোনো আওয়াজ নেই, মাথা নত করে দেবরের হাত ধরে বাড়ি ফিরছেন, মুখে একটাও কথা নেই, ফিরছেন মাথা নত করে লজ্জিত হয়ে ফিরছেন, কি না কি হয়ে গেল, হ্যাঁ আমার প্ল্যান পরিকল্পনাটা সব ভেস্তে গেল, ফিরছেন হাফ রাস্তা গেছে, সেই দেবর বলা শুরু করেছে, ও ভাবি ভাবি গো, বলছে কি হলো,
বলে আমি আর তনতে পাচ্ছি না, আমি চলতে পাচ্ছি না, আমাকে একটা কাঁধে নাও না, ঠিক আছে ওটা কাঁধে কাঁধে নিয়েছে। কাঁধে নিয়ে ঘরে ঢুকবে তখন কাঁধে পিটাচ্ছে, এই বাবি বাবি উপরে দেখো না, বাবি উপরে দেখে কানাই বসে আছে, আর উপর থেকে ছুঁড়ে ফেলেছেন কানাইকে। কানাই তখন আঙুল দেখাচ্ছে, কি বুঝলে মজা, তোমরা বাড়িতে ডাকো মাখন খাওয়ার জন্য, আর তোমরাই দল বেঁধে গিয়ে মায়ের কাছে অভিযোগ করো, বুঝলে মজাটা বুঝলে। এবার তো তোমাদের, এবার তো তোমার দেবর হলাম, ফারদার ভবিষ্যতে কখনো যদি পুনরায় অভিযোগ নিয়ে যাও তোমার স্বামী হয়ে যাব। তো চুরি করে খাওয়ার মজা, ঠিক আছে। তো জগন্নাথের কাঁঠাল খেতে ইচ্ছা হচ্ছিল, রঘুদাসকে বলছে চলো চুরি করে কাঁঠাল। কোথায় চুরি করব? না, রাজার কাঁঠাল বাগানে। দুইজন গেছে, রঘুদাস, আমাদের জগন্নাথের বই আছে না, নেই আছে দোকানে, আছে না, নেই জগন্নাথের বই নেই তো, আছে নিয়ে আসেন কয়েকটা বই, বই নাই তাহলে আছেটা কি? তো রঘুদাস এবং জগন্নাথ রাত্রে গেছেন কাঁঠাল বাগানে। তো জগন্নাথ বলছে তুমি উঠো গাছে, তুমি দেখো খুব খুব ভালো কাঁঠাল, আমাদের বলে খাজা কাঁঠাল, আপনাদের কি বলে জানি না, খাজা কাঁঠাল, হ্যাঁ তো দেখো, দিয়ে একটা পছন্দ করে। তো পুরো গাছ রাত্রে অন্ধকারে ঘুরে ঘুরে একটা বড় কাঁঠাল পেকেছে, আর কাঁঠাল পাকলে বোঝা যায়, কীভাবে বোঝা যায় বলতো, একটা সুগন্ধ ছড়ায়, সেন্ট। তো কাঁঠালটা পেড়েছেন, তে বলছেন জগন্নাথ তুমি রেডি? বলছে হ্যাঁ আমি রেডি। তো রেডি, তুমি ধরবে, এক কাজ ধরবে, তাই তো, কাঁঠালটা নিচে পড়লে তো ফেটে যাবে। তো যেই কাঁঠালটা উপর থেকে ছেড়েছেন জগন্নাথ উধাও, আর কাঁঠালটা পড়ে এত জোরে আওয়াজ হয়েছে, বাগানে যে সিকিউরিটি ছিল ছুটে এসে, আরে বাগানে কেউ চোর ঢুকেছে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে, খুঁজতে খুঁজতে কোন ওই গাছের তলায় কাঁঠালটা পড়েছে, উপরে দেখে কে বসে আছে, কে বসে আছে, রঘুদাস। বুঝলে রঘুদাস, রঘুদাসের একটা সুনাম ছিল, সে জগন্নাথের পরম ভক্ত, তাকে সবাই মানত, রাজাও মানত। তো বলছে রঘুদাস সে কি গো, সারা পুরীর লোক, সারা রাজ্যের লোক তোমাকে সম্মান করে, তুমি হচ্ছে জগন্নাথের বড় ভক্ত, হ্যাঁ নাকি, দিনে করো হরি হরি, তারপরে কি গো, রাত্রে করো ধন চুরি, এইরকম ভক্ত তুমি, নামো নামো নামো। বলছে না আমি চুরি করতে আসিনি, চোর তোমাদের জগন্নাথ। জগন্নাথই বলল যে আমার খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হচ্ছে, আমি বললাম জগন্নাথকে, রাজাকে বলো কাঁঠাল পাঠিয়ে দেবে। আর জগন্নাথই বললো না না আমার কি আর অভাব নাকি, আমি চেয়ে খাবো, চেয়ে তো খেতেই পারি, কিন্তু চুরি করে খাওয়ার মজা খুব রয়েছে। আর সেই জগন্নাথ তো সেই কৃষ্ণ, কৃষ্ণ তো নাকি, হ্যাঁ কি না গো, আন্দাজে হ্যাঁ বলছেন না তো। মহাপ্রভু যখন জগন্নাথ দর্শনে যেতেন, আমরা যেরকম জগন্নাথকে দর্শন করি ওইরকম তিনি দর্শন করতেন না, তিনি কি দর্শন করতেন, শ্যাম সুন্দর রূপে দর্শন করতেন, আর সেই রূপেই তিনি বন্দনা করতেন। শঙ্করাচার্য যে জগন্নাথ অষ্টকম লিখেছেন, প্রথমটা কি গো, কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদা ভিড়ি নারী বদন কমলা সাদ মধুপ। মানেটা কি, কদাচিৎ কালিন্দি তট, হে জগন্নাথ তুমি কোন সময় কালিন্দি, কালিন্দি মানে যমুনা, যমুনার তীরে কদম্ব খণ্ডিতে বংশী বাদন করে গোপীদের ডেকেছিলে, সেই তুমি কানাই। কদাচিৎ কালিন্দি তট বিপিন, বিপিন মানে বন,
কালিন্দির তটে যে বন কদম্ব খণ্ডি বংশী সঙ্গীত বংশী বাজিয়ে তুমি গোপীদের আহ্বান করেছিলে, রাসলীলা করেছিলে, এইটা বলার পরে মহাপ্রভু চিন্তা করছেন, তার মানে আমাদের ঠাকুর লম্পট, রাত্রে অন্যদের স্ত্রীদের নিয়ে রাসলীলা করেছেন, সেটাকে কাটানোর জন্য একটা লাইন লাগালেন, রমা তারপর কি যেন শম্ভু ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদ, না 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 না, আমাদের ঠাকুর সাধারণ না, গোপীদেরকে আহ্বান করেছেন সেই ঠাকুর ব্রহ্মা অমরপতি মানে শিব আর গণেশ ইন্দ্র চন্দ্র বরুণ যার পদ সেবা করেন, অর্চিত পদ অর্চিত যার পাদ পদ্ম আরতি করেন পূজা করেন সেই প্রভু জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে, তারপরে শ্লোক ভোজে সব্যে বেনুম শিরসি সিকিপিচ্ছম কোটি তটে, যার হাতে বেনু রয়েছে, জগন্নাথের হাতে বেনু আছে, বেনু কার হাতে আছে, কৃষ্ণ সাক্ষাৎ কৃষ্ণ, হ্যাঁ রঘুদাস বলছে আমি বললাম তোমার কাঁঠাল খেতে ইচ্ছা আছে রাজাকে বললে তো দেবে, বলছে না বৃন্দাবনে ছোটবেলায় চুরি করে খাওয়ার যে মজা সেই মজা একটু আস্বাদন করব, আমাকে নিয়ে এলো দুজন মিলে চুরি করব, আমাকে গাছে তুলেছে আমি কাঁঠাল তুলেছি, আমি বললাম জগন্নাথ তুমি রেডি কাঁঠাল ধরবে, বলো হ্যাঁ, যেই কাঁঠালটা ফেলেছি পালিয়ে গেছো, তো আমাদের জগন্নাথই চোর, কেউ বিশ্বাস করলো না, এ নামো নামো, নেমে গিয়ে রাজার কাছে অভিযোগ, রাজার কাছে অভিযোগ দিয়েছেন, রাজাও অবাক হয়ে গেছেন, এত বড় একটা মহান ভক্ত, হ্যাঁ তোমার কাঁঠাল খাওয়ার ইচ্ছা, তুমি তো আমাকে বলতে পারতে আমি কাঁঠাল পাঠিয়ে দিতাম, সেও বুঝিয়ে পারে না, বোঝেন আমি কেন কাঁঠাল চুরি করে খাবো, তোমার জগন্নাথই চোর, কিছু রাজা বুঝলেন না, তাকে জেলে শাস্তি, আর জগন্নাথ গিয়ে ধরেছে, হ্যাঁ সত্যি আমরা চুরি করে খেতে গিয়েছিলাম, তো সেটা বললাম এই কারণে আপনাদের শুনে হয়তো আনন্দ লাগবে, সেই কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল, আমাদের ভগবান চুরি করে খায়, কি চুরি করে খেয়েছেন আম না, কিন্তু কি কাঁঠাল চুরি করে খেয়েছেন, আর তিনি কাঁঠাল বাগানের মধ্যে থাকতে ভালোবাসেন, আমাদের রাজাপুর জগন্নাথ মন্দিরের কাঁঠাল বাগানের মাঝখানে, তো যদি আপনার বাড়িতে জগন্নাথ থাকে একটা কাঁঠাল গাছ লাগাবেন, ঠিক আছে, কাঁঠাল গাছ থাকলে ভগবান খুব, কাঁঠাল আর আম, তো গুন্ডিচা মন্দিরে আসবেন, যে পয়েন্টে বলছিলাম যে জগন্নাথকে দর্শন করবেন, আমরা এই জগন্নাথের রথযাত্রায় জগন্নাথকে পূজা করেছি, রথ টেনেছি, হরিনাম সংকীর্তন করেছি, বাকি একটা কাজ বাকি আছে, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ হয়েছে, কিন্তু বাকি আছে কর কৃষ্ণ শিক্ষা, প্রতিদিন আপনারা দু ঘন্টা আসবেন, পাঁচটা থেকে সাতটা আমরা এখানে বসে ভাগবত পড়ব, ভাগবত শুনব, তার থেকে হচ্ছে ভাগবত নিজের ভাগবত নিয়ে আসবেন, শ্লোক ধরে ধরে আমরা এখানে পড়ব, নবম স্কন্ধ নয় নবম স্কন্ধ বইটা নিয়ে আসবেন, ভাগবতম সাক্ষাৎ ভগবান, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা মানে তিন ভগবানের আশ্রয় নিতে হবে, হরিনাম ভগবান, বিগ্রহ ভগবান, ভাগবতম ভগবান, কলিযুগে তিন ভগবান, কলিযুগে ভগবান তিন রূপে এসছেন, হ্যাঁ আর ভগবান তিন রূপে এসেও আমাদেরকে উদ্ধার করতে পারছেন না, হরিনামে আমাদের রুচি নেই, ভাগবত পড়াতেও আমাদের রুচি নেই, তাই তিনি এনেছেন প্রসাদ, আর সেইটুকু যথেষ্ট নয়, তিনি মন্দির ছেড়ে বাইরে যান, দেখবেন এক এক ভগবানের এক এক স্বরূপ আছে, ভগবান কৃষ্ণ ত্রিভঙ্গ ললিত হয়ে বাঁশুরি বাদন করছেন, ভগবান রামচন্দ্র তীর ধনুক নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছেন,
গৌর নিতে হাত তুলে নৃত্য করছেন জগন্নাথ, এইটার মানে কি জগন্নাথ? এইরকম হাত আমরা কখন করি বলেন তো? কখন করি? যখন আমার কেউ নিকট লোক অনেক দিন পরে দেখছি, আসো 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 তোমাকে জড়িয়ে ধরে না, জগন্নাথ এই হাত নিয়ে বেরিয়েছেন মাঠে সবাইকে জড়িয়ে ধরবেন। আর সেই জগন্নাথ মন্দিরে আছেন তাও লোকে মন্দিরে আসেন না, মন্দিরে ডাকলে সময় কোথায়, আসেন না। তাই জগন্নাথ মাঠে নেমেছেন, রথযাত্রাকে কেন্দ্র করে সবাইকে আলিঙ্গন করেন। আলিঙ্গন করেন, করেন, করেছেন আপনারা। আজ থেকে প্রায় 6-7 বছর আগে পর্যন্ত আমি যখন থেকে পুরী, আমার পুরী থেকে প্রায় 120 কিলো রাস্তা বাড়ি আমার, না 200 মতো রাস্তা। তো যখন থেকে আমি পুরী গেছি বা রথে গেছি পুরীতে, রথ কালকে হয়েছে না, কিন্তু জগন্নাথ কিন্তু পুরীতে নামেননি, রথে আছেন, এই এখনই নামবেন। এ সন্ধ্যা 7:30-8টায় পহণ্ডি বিজয় হয়ে তিনি মন্দিরে প্রবেশ করবেন। তো কালকে রথ হয়েছে, মাত্র 2.5 কিলো রাস্তা, 2.5 কিলোমিটার রাস্তা, এত লোকের ভিড়, এত লোকের ভিড়, জগন্নাথ চলতে পারেন না। জনসমুদ্র, আপনারা কক্সবাজারে ঢেউ দেখেছেন না, এর থেকে পুরীর ঢেউ আরেকটু চড়া ঢেউ, ঠিক জনসমুদ্রের ঢেউ। গত বছর আমি বলেছি, আমি পুরীতে ছিলাম, এই রথযাত্রায় গত বছর পুরীতে ছিলাম, 700 লোক নিয়ে গেছিলাম, সবাইকে নিয়ে গেছি রথ দেখাতে। রথ আসছে, আমরা অনেক দূরে দাঁড়িয়ে আছি, মাঝ রাস্তায় 2.5 কিলো রাস্তা মানে প্রায় 1.5 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে, রথ আসছে, একটু ভিড় কমলেই টানবো। আর যখনই টান, অল্প টানেন, কিন্তু ম্যাক্সিমাম 3-5 মিনিট চলবে রথ, দাঁড়িয়ে যাবেন। তো যখন রথ টানা শুরু হয়, বড় বড় কাঁসর বাজে, ঢুম ঢুম, এটা সুন্দর বাতাবরণ মানে তৈরি হয় এই কাঁসর ঘণ্টা ধ্বনিতে। আর টান পড়ে, সে টান পড়ে মানে একটা বিশাল ঢেউ যাচ্ছেন যেরকম মনে হয় ঢেউ, আর আমি ওই ঢেউতে পড়েছিলাম, এটা পাক খেয়েছি। যদি কোনো ক্রমে আপনি মাটিতে পড়ে যান, কয়েক হাজার লোক আপনাকে পিষিয়ে দিয়ে চলে যাবে, এত ভিড়, এত ভিড়। তো জগন্নাথ চলেন, তো রথ পৌঁছে যায়, সন্ধ্যার সময় পৌঁছে যায়, কিন্তু জগন্নাথ নামেন না, জগন্নাথ নামেননি। এই যে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আছেন, কি হয় জানেন? যারা রথ নিয়ে যায় তাদের একটা গ্রুপ আলাদা, অনেক পাণ্ডা, তো যারা মেন মন্দিরে পূজা করে তারা মন্দির ছেড়ে বেরোয় না। এই হচ্ছে সবর পাণ্ডা, দ্বৈতা, দ্বৈতাপতি বলে, তারা জগন্নাথকে মন্দির থেকে বের করে গুন্ডিচা পর্যন্ত নিয়ে আসবেন, তাদের কাজ শেষ। এবারে গুন্ডিচা মন্দিরে আরেকটা গ্রুপ সেবা করবে, ঠিক আছে? এই যে দুদিন তাদের কাজ, এদের দুদিন কাজ না, এদের কাজ হয়েছে যেদিন থেকে স্নান করানো থেকে, 22 তারিখ স্নান হয়েছে না, 22 তারিখ থেকে আজকে পর্যন্ত এদের সারা বছরের ডিউটি। এবারে গুন্ডিচা মন্দিরে কাল থেকে উল্টো রথ পর্যন্ত তাদের ডিউটি, সারা বছর আর তাদের সেবা নেই। এই কদিনে, বিশেষ করে আজকের দিনে, এই দ্বৈতাপতিরা সব রথে বসে থাকেন, বসে আছেন রথে, খুব সুন্দর চেহারা, দিব্য, তাদের দেখতে অত্যন্ত সুন্দর, দিব্য চেহারা। জগন্নাথের সঙ্গে থাকেন না, মোটা মোটা চেন পরেছে রে, তো সেজে গুজে আছে, ঐশ্বর্য একদম, মোটা মোটা চেন, বড় বড় আংটি, বালা, একদম খুব ঐশ্বর্য। আর বসে আছেন, আর মুখে যেন লিপস্টিক লাগানো, যেন পান খাচ্ছে বসে বসে, খুব আড়ম্বর। আর সব লোক রথে উঠবে, রথে উঠে জগন্নাথকে আলিঙ্গন করবে। এটা এখন বন্ধ করেছে গভর্নমেন্ট, কিন্তু আমি আগে দেখেছি কে কি মহিলা, কি পুরুষ, কি সুচি অসুচি,
পবিত্র অপবিত্র কোনো ভেদ নেই। আর পাণ্ডা বসে থাকবে, আপনাকে নাও করবে না, যাও আলিঙ্গন করো। আর জগন্নাথ এত বড়, আপনি পুরো আলিঙ্গন করতে পারবেন না, শুধু হাতটাকে আলিঙ্গন করলে মনে করবেন আমি একটা লোককে আর ধরে আছি, এত মোটা হাত, হাত ধরে কাঁদতেই থাকে লোকে, পেটটাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, হাউ হাউ করে কাঁদে, চোখের জলে জগন্নাথ ভিজে যান। জগন্নাথ হাত বাড়িয়ে আছেন আলিঙ্গন করার জন্য, কতদিন তোমাকে দেখিনি বলে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করবে। আপনি জড়িয়ে থাকুন, অনেকক্ষণ কিচ্ছু বলবে না পাণ্ডারা, এই নামার সময় ধরবে, এই টঙ্কা দিও, টাকা দাও, নামার সময় ধরবে, টাকা দাও, টাকা দাও, প্রচুর টাকা ভিকা চায়। আর তাদের হাতে এই লাঠির মতো বেতের ছড়ি আছে, আশীর্বাদ দেবেন সবাই। জগন্নাথ দেখেন, আমরা রোগী হলে আমরা ডাক্তারের কাছে যাই, যাই না, কিন্তু খুব অসুস্থ হলে ডাক্তার আমার কাছে আসে, ঠিক না? তা কলিযুগে আমরা এতটাই অভাগা, তাই আমাদের ডাক্তার জগন্নাথ রাস্তায় নেমে আমাদের কাছে আসেন, এটাই হচ্ছে রথযাত্রা। তিনি সবার কাছে গিয়ে তিনি আশীর্বাদ দিচ্ছেন, তার দর্শন, রথে চ বামনম দিষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। রথে একবার যদি জগন্নাথকে দর্শন করতে পারেন, আপনি যে ভগবত দামে ফিরে যাবেন আপনার একদম গ্যারেন্টি হয়ে গেল, হরি বল। শুধু তাই না, স্কন্দ পুরাণে লেখা হয়েছে রথের দিন জগন্নাথের মন্দিরে, জগন্নাথের রথে, রথের দিন জগন্নাথের রথে 33 কোটি দেবদেবতা বাস করেন। আপনি যদি দড়িটা ধরেন, ওটা দড়ি না, শাস্ত্রে বলা আছে বাসুকী নাক, ওই দড়িটা যদি ধরেন, টানা তো দূরের কথা, দড়িটা যদি ধরেন দুই হাত দিয়ে শ্রদ্ধা করে, বলা হয়েছে যদি আপনি রথের দড়ি ধরেন তাহলে 33 কোটির দেবদেবীর চরণ স্পর্শের ফল পাবেন। কেন, রথে বসে আছেন 33 কোটি দেবদেবী, তাই কেবল দড়ি ধরার, তাই আপনার যত পারবেন লোককে বলবেন দড়িটা ধরুন। যখন রথ দাঁড়াবে, অনেকে যখন রথ চলে ভয়ে আসে না, দড়িটা ধরুক কমপক্ষে। আর যখন চলবেন দড়ি ধরে ধরে জগন্নাথকে দেখতে দেখতে, হরি নাম করতে করতে চলবেন, প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। আরেকটা বলবো কি না, গুরু মহারাজ একবার রথ উদ্বোধনে বলেছিলেন, জগন্নাথ বলছেন আমি আমার মন্দিরে রয়েছি, আমাকে তোমরা টেনে টেনে যদি মাসির বাড়ি নিয়ে যাও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমার মৃত্যুর পরে আমিও তোমাকে টেনে টেনে আমার ধামে নিয়ে যাব। তো এই হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রাতে যখন যান, ভগবান সবাইকে দর্শন দিয়ে আশীর্বাদ দিয়ে যায় না, আশীর্বাদ, সবাইকে আশীর্বাদ, যতজন দর্শন করেন সবাইকে, তার চোখ তো ছোট না, তার চোখটা অনেক বড়, কেউ ফাঁক যাবে না, কিন্তু এদিকে ওদিকে ওদিকে যে যেখানে দাঁড়িয়ে আছেন দর্শন, সবাইকে দর্শন দিয়ে আশীর্বাদ দিয়ে যান। তার জন্য পরিশ্রম হয় জগন্নাথের, সেই জন্য রাস্তায় প্রচুর ভোগ লাগাবেন, প্রচুর ভোগ লাগাতে হবে। দেখুন রাস্তায় চলতে চলতে হাত নাড়াতে পরিশ্রম হয় না, হয় কি না বলেন? আমাদের আসাম রাজ্যের রাজধানী গৌহাটি, ঠিক লকডাউনের আগে 15 সালে 16 সালে যখন রথযাত্রা হচ্ছিল, রথ থেকে জগন্নাথ পড়ে যান দুইবার। সবাই খুব চিন্তিত হয়ে গেছেন, জগন্নাথের সেবার বিঘ্ন আছে, ভগবান রথ থেকে পড়ে যাচ্ছেন। তারা তখন আমাদের পরম পূজ্য শ্রীমদ ভক্তি পুরুষোত্তম মহারাজকে ফোন করে বিষয়টা জানালেন। ইস্কনে সবাই মানেন, আমাদের পরম পূজ্য শ্রীমদ ভক্তি পুরুষোত্তম মহারাজ জগন্নাথের কৃপাপ্রাপ্ত, ওনার জন্ম মন্দিরের পিছনেই, ওনার জন্ম
তো জগন্নাথের উপরে তিনি পাঁচখানা বই লিখেছেন, না হলে জগন্নাথের ব্যাপারে আমরা এত কিছু জানতাম না, শুধু রাস্তায় গড়গড় করে টানতাম। কিন্তু জগন্নাথ বিষয়ে যা কিছু আমরা জেনেছি এইটা কোথা থেকে জেনেছি? মহারাজের বই থেকে। তো ওনাকে জানানো হলো জগন্নাথ রথ থেকে পড়ে যাচ্ছেন। মহারাজ বললেন, আসল কারণটা বলবো, তোমরা যে রথ টানছো সারা রাস্তায়, কয়বার ভোগ লাগাচ্ছ? বলছে মাঝে মাঝে। বলছে মাঝে মাঝে লাগালে হবে না, ভগবান রথে যেত্রে গড়গড় করে রথে যাচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন, পরিশ্রম হচ্ছে না, ঘন ঘন, মাঝে মাঝে না। উত্তরটা কি হবে? ঘন ঘন ভোগ লাগাবে। তাহলে জগন্নাথ একদম ঘাটি মেরে বসবেন আর পড়বেন না। ভোগ না লাগালে দুবলা পাতলা হয়ে পড়ে যাচ্ছেন, আর এটাকে একটু মজা হিসাবে নিলেন ভক্তরা। কিন্তু পরের বছর যখন রথ করলেন 2017 সালে, প্রচুর 10 আদন্ত ভোগ লাগিয়েছেন, জগন্নাথ আর পড়েননি। খাওয়াতে হবে জগন্নাথকে, শুধু গড়গড় করে টানলে হবে না। তো প্রচুর ভোগ লাগাবেন, আর ভোগ লাগালে কি জগন্নাথ খেয়ে নেন নাকি বলেন তো? কাদের জন্য দেবেন? আরে এরা সারা রাস্তা রথ টানছে, এদের খাওয়াবে না? তোমরা খাওয়াচ্ছ না, কে খাওয়াচ্ছে এখন? জগন্নাথ খাওয়াচ্ছেন। কিছু লোক দেখবেন প্রথম থেকে রথটা ধরে কোথায় ছাড়ে, লাস্টে এসে ছাড়ে। আমি কালকে দেখছিলাম দুটো বাচ্চা বড় জোর 5 কে শিখছে পড়ে, একটা মেয়ে আর একটা ছেলে, প্রথম থেকে ধরেছে, যেখানে দাঁড়ায় একটু সোজা হয় দাঁড়ায়, আর যখন রথটা চলে একদম শক্তি দিয়ে টানে, আর যখন রথ দাঁড়ায়, আমার ইচ্ছা হয়েছে কি একটু প্রসাদ খাওয়াই, তারপর দিচ্ছি এদেরকে দিলে আবার সবাই ঝাঁপাবে, টানো, টানতেই থাকো। তো সারা রাস্তা বিকাল 5 না 4 থেকে রাত্রি 8:30 পর্যন্ত টেনেছে রাস্তায়, খালি পায়ে একদম তারা বাচ্চা দুটো। তো জগন্নাথের কথা বলতে বলতে তো আজকে সময় শেষ, জগন্নাথের কথায় তো শেষ। তো কর কৃষ্ণ শিক্ষা, জগন্নাথের সেবা হয়েছে, হরিনাম হয়েছে, আমরা ভাগবত পাঠ করব। তো বই নিয়ে আসবেন, যেটা বলছিলাম প্রথম স্কন্ধ, ভগবান তিন রূপে এসছেন, নাম রূপে, আর কি বললাম, জগন্নাথ রূপে, আর ভাগবতম রূপে। ভাগবতমের কয়টা স্কন্ধ? 18 স্কন্ধ। এবার চট্টগ্রামে বেড়ে গেল তো, কটা স্কন্ধ? 12 স্কন্ধ, 18 খণ্ড। আর 12 স্কন্ধ ভগবানের পুরো শরীর, পাদ যদিও প্রথম দ্বিতীয়, ভগবান কৃষ্ণের 2 পা হচ্ছেন ভাগবতমের প্রথম স্কন্ধ আর দ্বিতীয় স্কন্ধ। তৃতীয় তুর্য কথিত যদুরু, তৃতীয় চতুর্থ হচ্ছে ভগবানের 2 উরু, নাভিস্ততা পঞ্চময়েব ষষ্ঠ, নাভি হচ্ছে পঞ্চম স্কন্ধ আর ষষ্ঠ হচ্ছে বক্ষস্তর, ভোজ্যান্তর যুগল তথা 2 বাহু হচ্ছে সপ্তম অষ্টম। এই পর্যন্ত আমরা পড়েছি। তারপরে কণ্ঠস্তু রাজন নবম, যদিও কণ্ঠ হচ্ছে নবম স্কন্ধ, তাই আমরা নবম স্কন্ধে আছি। আর পরের বছর 10ম স্কন্ধে পৌঁছাবে, মুখারবিন্দম দশম প্রফুল্লম, প্রফুল্লিত হাসি মুখ ভগবানের। সেই 10ম স্কন্ধ অনেক বড়, 4 বই আছে, আমাদের মনে 4 বছর লাগবে, এক একটা বইতে একটু করে পড়ে যাব। একাদশ যস্য ললাট পট্যম, একাদশ হচ্ছে ললাট বা কপাল, কপাল তো নাকি, কপাল সাধু ভাষায় বলে কপোল, আর আমরা বলি কপাল নয় গোপাল, কপালই গোপাল। আর একাদশ হয়ে গেল, শিরোপি তু দ্বাদশ এব ভাতি, মাথার উপরে ভগবানের চাঁচর, কেশ, পাগড়ি, ময়ূর পাখা এবং মুকুট হচ্ছে 12ম স্কন্ধ। ত
उत्तमादिदेवम करुणानिधानम अत्यंत करुणामय भागवतम तमालवर्णम सुहित अवतारम तिनि अत्यंत करुणामय तार कलर हच्छे तमाल एवं तिनि हच्छेन सुहित अवतार हित अवतार सुहित अवतार की हित करबेन अपार संसारम समुद्र सेतुम अपार संसार जे संसारे आमरा रोयेछि अत्यंत दुखेर संसार किंतु दुखटाके आमरा सुख बोले मने करे भूले आछि दुख पति पदक्षेपे दुख पति पदक्षेपे शुधु माँ बाबा तो एकटु आशा दिए पढ़ाच्छे भालो करे लेखा पढ़ा कर लेखा पढ़ा करे जे गाड़ी चापा पड़े से ना कि गाड़ी घोड़ा चढ़े से दूध भात खाए से अजे ना सुखे थाकबे किंतु यदि बच्चारा माँ बाबा के प्रश्न करे ओ माँ तुम्हें सुखे आछे गो तुम्हें तो बाबा माँ डेली झगड़ा करो आमाके केन बोलो सुखे थाकबे से गत बार एक चुटकी बोले मने आछे ना चुटकी एक कृषकेर বাড়িতে একটা গাধা ছিল গাধা গাধা নাম শুনেছেন দেখেছেন গাধা আরে গাধা নাম শুনি কি দেখি যা হোক না কেন কমপক্ষে বাবা মা যে ছোটবেলায় কতবার গাধা বলেছে ওড়িশাবরা শুনতে শুনতে মাথাটা বোরিং হয়ে গেছে কথা বলে গাধা কথাকার বলেছে না মেয়েদের বলেছে কিনা জানি না ছেলেদের তো বলতেই থাকে গাধা কথাকার কখন যে তোমার বুদ্ধি খুলবে গাধা কথাকার প্রতি কথায় তো গাধা ছিল এক কৃষকের বাড়িতে প্রচুর খাটতো আর যত খাটতো ততই খাটাতো পিটাতো হ্যাঁ আর সেই গাধা যখন মালিক বিশ্রাম কত কাজ থাকতো না সেখানে গাধার চালে গাছের উপরে একটা কাঠবিড়ালি বাস করতো গাধার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে সুখ দুঃখের কথা শেয়ার করে এখন যেরকম সুখ দুঃখের কথা আমাদের বাড়ির লোকের সঙ্গে শেয়ার করি না কার সঙ্গে শেয়ার করি হোয়াটসঅ্যাপের সঙ্গে শেয়ার করি তাই না কি হয়েছে বল না কিছুই তো হয় নাই শেয়ার করছে কার সঙ্গে আরেক আরেকজনের সঙ্গে তো সুখ দুঃখের শেয়ার করে একজন সুখ দুঃখ শেয়ার করছে না বুঝে ভাই কি বলবো র র ক ক গ গ ম ম ও বুঝে মানেটা কি রে বলে মানে বুঝলে না হে ভোটের সিজন আসছে খুব দুশ্চিন্তা আছে ঘাম ঝরছে আমার খুব দুশ্চিন্তা বুঝে কি হয়েছে বলবি তো বুঝলে না র র রাম মেরেছিল রাবণকে র র রাম রাবণকে মেরেছিল র র মিলেছে না ক ক কৃষ্ণ মেরেছে কৃষ্ণ মেরেছিল আরে বলুন কৃষ্ণ মেরেছিল কংসকে তাহলে গ গ বলছে গডস মেরেছে গান্ধীকে নাথুরাম গডস গান্ধী ভারত স্বাধীনের সময় ভারতটাকে ভাগ করে দিল না হ্যাঁ ভারত পাকিস্তান বাংলাদেশ রাগটা ছিল নাথুরাম গডস মেরে দিল গডস মেরেছে গ গ কাকে গান্ধীকে তারপরে ও ও আমেরিকান প্রেসিডেন্ট ছিল ওসামা ওবামা ওসামাকে মেরে সে হয়ে গেল রাজা প্রধানমন্ত্রী হয়ে গেল এখন ভারী দুশ্চিন্তায় আছি মম মোদি আর মমতা কি যে কাকে মারবে খুব চিন্তা তো সুখ দুঃখ শেয়ার করে তো গাধা আর কাঠবিড়ালি কাজের ফাঁকে ফাঁকে একটা সুখ দুঃখ শেয়ার করে করতে করতে বন্ধুত্ব হয়ে গেছে একদিন গাধা বলছে বন্ধু আর পারি না রে পারি না যত খাটি আমার মালিক সন্তুষ্ট হয় না পিটায় হ্যাঁ আর বলো তো বয়স তো হচ্ছে না আগের মতো কাজ করতে পারি বলো মালিক তো বুঝে না
খুব পিটায় খুব পিটায়, আর পারছি না। তখন বন্ধু তাকে বলছেন, কাঠবেড়ালে বলছেন, তুমি তো ভাই খেটে খাও, এখানে যদি তোমার পছন্দ না হয় বাড়ি ছেড়ে অন্য বাড়িতে যাও, অন্য কৃষকের বাড়িতে যাও। বলছে না রে, একটা কারণে যেতে পাচ্ছি না। কারণটা কি? মানে সেটাই তো মজার, এই বাড়িতে একটা সুন্দরী ছোট মেয়ে আছে, সে অলস, কাজ করে না, তার মা তাকে শাসন করে। হ্যাঁ, অলস কোথাকার, কাজ করছিস না, পড়ছিস না, হ্যাঁ তোকে গাধার সঙ্গে বিয়ে দিয়ে দেব, সেই অপেক্ষায় আছি, সবাই সেই অপেক্ষায়। আমার সংসারে এইভাবেই আছি যে এইটা করলে সুখ পাবো, এইটা করলে সুখ পাবো। ভালো করে পড়াশোনা কর, তাহলে চাকরি পাবে। হ্যাঁ, চাকরি কজন পাচ্ছে? আর চাকরি পালে সুখ নয়, এটা বিয়ে না করলে হয় নাকি? বিয়ে করলাম তো একদম আষ্টে পিষ্টে সাত পাকে বেঁধে দিল। কয় পাকে বাঁধে যেন, কয় পাকে বিয়ে করেছেন? তাহলে কি করে জানলে সাত পাকে? হ্যাঁ, মানে আগে থেকে সাবধান হয়ে গেছে মনে হয়। সাত পাকে বেঁধে স্ত্রী টেনে টেনে ঘরে ঢুকায়। সরি, কিছু মনে করে না, আমার বাড়ি হলেও আগে কে ঢুকে, কে ঢুকে? আরে বিয়ে তো আপনারা করেছেন, আমি থোড়ি বিয়ে করেছি, কে ঢোকে? হ্যাঁ, সেই জন্য উনি হচ্ছেন হোম মিনিস্টার, ওনার অনুমতি ছাড়া কিচ্ছু করা যাবে না। উনি আগে ঘরে ঢুকেছেন, টেনে টেনে ঘরে ঢুকিয়েছে, তাই না? তাই হয় কিন্তু, তাই হয়। হ্যাঁ, একটা বাড়িতে মা আর স্বামী স্ত্রী বাস করে, তো চাকরি করে, ভদ্রলোক বিকালে অফিস করে ফিরছেন, ফিরে দেখছেন মা অসুস্থ, মা জ্বরে কাঁপছেন। ছেলে আবার মার ভক্ত তো, বলছে মা কি হয়েছে তোমার? আরে সকাল থেকে জ্বর, আমি আর পারছি না, তুই একটু ওষুধ এনে দে না, কাঁপছেন। তখন ছেলে ব্যাগটা ফেলে দিয়ে বেরোচ্ছে ওষুধ আনতে, এবারে হোম মিনিস্টার ডাক দিয়েছে, কোথায় যাচ্ছ, কি হলো, কোথায় যাচ্ছ? আরে কথা শোনা যাচ্ছে না, কোথায় যাচ্ছ? বলছে মার অসুখ তো, একটু ওষুধ নিয়ে আসি, দেখছো না ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তুমি আবার অসুখে পড়বে তো, যেও না বলছি। বাস, কার কথা শুনতে হবে? হোম মিনিস্টারের কথা। তো বলি আমরা সুখ পাবে, এইটা করলে সুখ পাবে, এইটা করলে সুখ পাবে, সুখ কোথায়, সুখ কোথায়? লাস্টে লোকে একটা মন্ত্র বলা শুরু করেছে, সুখটা সুখ স্বপনে, শান্তি, আরে জানেন শান্তি, সুখ স্বপ্নে, শান্তি শ্মশানে, মরণে না, সুখ স্বপনে, শান্তি শ্মশানে। এই নিয়ে আমরা যাই, এই সংসার থেকে আমরা উদ্ধার পাওয়ার কোনো উপায় নেই। নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, সংসার বিছানলে, তারপরে দিবা নিশি, দিনে আর রাত্রি হিয়া জলে, হৃদয় জ্বলছে, আর এখন আর জ্বলছে না, এখন ব্লক হয়ে যাচ্ছে, এখন আর জ্বলা বন্ধ হয়েছে, আর যেহেতু হার্ট ব্লক হচ্ছে তাই বড় বড় হসপিটাল অ্যাডভার্টাইজ দিয়েছে, বুকের ব্যথা দেরি করেন না, তাড়াতাড়ি 24 ঘন্টা আপনাদের সেবায়, পয়সা লুটছে। তো দিবানিসে হিয়া জলে, যার যত বিষয়, যে যত ধনী তার জ্বালা ততটা বেশি, বিষয়, বিষয় থেকে ব বাদ দেন, বিষ, বিষয়, বিষ, বিষ, যার যত বিষ তার জ্বালা তত বেশি, তত বেশি। তো সেই জন্য সেই সংসার থেকে উদ্ধার পাওয়ার জন্য ভাগবতম, অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম, এই ভাগবত স্বরূপ যিনি এই সংসার থেকে উদ্ধার পাওয়ার জন্য সেতু করেছেন। সেতু, আমি আগে বলেছি
এই সংসার থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবান তিনটে গ্রন্থ দিয়েছেন। গীতা হচ্ছে নৌকা, ভাগবত হচ্ছে সেতু, আর চৈতন্য চরিতামৃত তিনটি গ্রন্থ। গীতায় ভগবান বলেছেন চতুর্থ অধ্যায়ে 36 নম্বর শ্লোকে, অপি চেদসি পাপেভ্যো সর্বেভ্যো পাপকৃত্যম সর্বম জ্ঞানম প্লবে নৈব বৃজিনাম সন্তরিষ্যসি। তুমি যদি পাপি থেকে পাপিষ্ট হয়ে থাকো, গীতারূপী নৌকাতে আশ্রয় গ্রহণ কর, এই দুঃখ সমুদ্র পার হয়ে যাবে। গীতা হচ্ছে নৌকা, গীতা পড়ুন ডেলি, গীতা পড়ুন। আমি এখন প্রতিদিন গীতা পাঠ করছি, 3 মিনিট গীতা পাঠ করছি, বেশি না। কয় মিনিট কারা কারা শুনেন? ঠিক ভোর 4:30 3 মিনিটের গীতা পাঠ, তিলক করতে করতে আপনার গীতা পাঠ হয়ে যায়। একটা শ্লোক, একটা গীতা মাহাত্ম্য শ্লোক, আর অল্প বিস্তারিত ব্যাখ্যা, অল্প বিস্তারিত ব্যাখ্যা, মানে অল্প কথার ভিতরে অনেক কথা জানতে পারবেন। ঠিক আপনাদের টাইমে 5টা, আর যদি বলেন আপনার সকাল 5টায় তো আমি ঘুম থেকে উঠি না মহারাজ, এটা করলে কেমন হয়, একটু দেরি করে ক্লাসটা হলে ভালো হয়, আপনার মোবাইলে থাকবে, আপনি পরে শুনতে পারেন, লিঙ্ক থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবো লিঙ্ক, ঠিক আছে, শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার বলব। তো গীতা হচ্ছে নৌকা, আর ভাগবত কি এখনই বললাম, জোরে সেতু। আপনার অনেকে ইন্ডিয়া যান না, পদ্মা নদীর উপরে সেতুতে পেরোতেন, মাথায় ঘাম ছুটত, লাইন, আবার যদি কুয়াশা হয় 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা লেট ছিল না আগে, এখন আর সেই নেই, এখন হয়েছে সেতু, একদম যেটা 6-7 ঘন্টা লাগতো মাত্র ঢাকা থেকে 2 ঘন্টায় যশোরে পৌঁছানো যাচ্ছে, আছে না? তাই নৌকাতে যাওয়া সুবিধা না সেতুতে যাওয়া সুবিধা? তাই গীতা থেকে তার উপরে ভাগবতম, অপার সংসার সমুদ্র সেতু, ঘরে রাখুন এই সেতুকে, ঘরে রাখুন সেতুকে, ঘরে রাখুন, যেটা আপনার বাড়ি থেকে ভগবত ধাম পর্যন্ত সেতু। এইটা কেবলমাত্র পদ্মা 5-6 কিলোমিটার সেতু না, এই যে কত বড় সেতু, আপনার বাড়ি থেকে কোথায় ভগবত ধাম সেতু বানিয়েছেন। এর উপরে আরেকটা গ্রন্থ আছে, সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। এ মন হরিনাম কর সার, এ ভব সাগর, এই দুঃখ সাগর শুকিয়ে বালুচর হয়ে যাবে, হে ভব সাগর হবে বালুচর, হাঁটিয়া হইবি পার, নাচতে নাচতে কীর্তন করতে করতে ভগবত ধামে পৌঁছে যাবেন। হরিব, কোন গ্রন্থটা ভালো? কোনটা? চৈতন্য চরিতামৃত, কিন্তু একটার সঙ্গে একটা লিঙ্ক রয়েছে। গীতার প্রথম শ্লোক হচ্ছে, একসঙ্গে বলি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। প্রথম শব্দ হচ্ছে ধর্মক্ষেত্রে, তুমি যদি ধর্ম করতে চাও গীতা পড়ো, যে গীতা পড়ে না সে ধর্ম করবে কি করে? প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থ আছে, প্রত্যেক ধর্মের লোক তারা ধর্মগ্রন্থ পড়ে ধর্ম করে, কেবল আমরা সনাতন ধর্মের লোকরা ধর্ম অনেক করি, হ্যাঁ, তা আবার পুরুষ লোকেরা তো ধর্ম কম করে, ধর্ম করে মায়েরা, একটা ধূপকাঠি আর একটা মোমবাতি নিয়ে ব্যাস পূজা কমপ্লিট, কাকে পূজা করছি, কেন পূজা করছি, কিভাবে পূজা করছে কিছুই বোঝে না। গীতা পড়লে তো বুঝবেন কাকে পূজা করা উচিত, কিভাবে পূজা করা উচিত, গীতা পড়তে হবে। তাই গীতা পড়লে ধর্ম বিষয়ে জানা যায়। গীতার কত শ্লোক আছে? মাত্র 700 শ্লোক। 700 শ্লোক পড়ে কি জানবো? কৃষ্ণই ভগবান, কৃষ্ণ নিজে বলেছেন, অহম সর্বস্ব প্রভব মত্য সর্বম প্রবর্ততে,
इति मत्या भजन्ते मम बुधा भाव समन्वित। बोकार मत पूजा करो ना, बुधा बुद्धिमान होए भजना करो। कि बुद्धिमान आमार पूजा करो, आमी भगवान, आमार नाम होच्छे भगवान, आमी ये जगतेर मूल आठटा उपादान दिए जार फले तोमार शरीर पशुपाखिर शरीर गाछपाला ये ब्रह्मांड तैरी होयेछे कटा उपादान दिए आठटा उपादान दिए। जे रकम बिल्डिंग, बिल्डिंगे रड सीमेंट ईट बालू पाथर कुचि आछे ना, आमी किने दिलाम, इंजिनियर एसे आमाय जे रकम चाइछि ओई रकम घरटा बानिए दिल। बाड़ीर मालिक के, बाड़ीर मालिक के इंजिनियर ना जे किने दिएछे, अरे बांगला कथा बुझेन तो, जे किने दिएछे सेई मालिक तो। ठीक सेई रकम भगवान बोलछेन आमी आठटा उपादान दिएछि जार फले तोमार शरीर तैरी होयेछे, तोमार शरीरेर मालिक आमी, आमी भगवान। भर्ते भूमि, ग हच्छे गगन आकाश, माटी जल वायु, बर्थे वायु, अर्थे अग्नि, नर्थे नीर जल, ये पाँचटा उपादान दिए स्थूल शरीर गठित। तीनटे सूक्ष्म उपादान मन बुद्धि अहंकार दिए सूक्ष्म शरीर, ये शरीरटा गठन होयेछे। तोमार मायर गर्भ थेके तुमी जन्मेछो, मायर गर्भटा हच्छे मिक्सचार मेशिन। मिक्सचार मेशिन आछे बाड़ी तैरिर समय रड, किसकी बोले रड तो ना, कि बोले पाथर कुचि और बालू सीमेंट दिए मायर गर्भे मिक्सचारे माखानो होयेछे, माखानो होयेछे, ओटा एकटा मिक्सचार मेशिन। और शरीरटा किभाबे होबे, आर्किटेक्ट एकटा डिजाइन करे ना, आमार शरीर होबे किसे, आमार पूर्व जन्मेर कर्म अनुजायी। लोके बोले, लोके बोले जे खाली हाथे एसेछि, तारपर कि जानो खाली हाथे ना, एटा भूल कथा, खाली हाथे आसिनि तो, आमार जखन एसेछे हाथ मुठो करे ना, हाँ कि ना गो, हाथ मुठो करे निये एसेछि, कि निये एसेछि, कि निये एसेछि, भाग्य, कि निये एसेछि, भाग्य निये एसेछि। ता ना होले सबार एकई रकम केन जन्म हयनि, आमी केन सुंदर नई, ओ केन सुंदर, हाँ आमी ब्यूटी पार्लर गिये सुंदरी होये आसबो, मोटाई ना, तुमी जे रकमटी आछो ओई रकमई, जत साजो ना केन। तो उनी केन धनी, आमी केन गरीब, उनी सुस्थ, आमी केन रोगी, ए के दायी, हाथेर मुठोय आछे भाग्य, भाग्य निये एसेछि, खाली हाथे जाबो ना, कर्म निये जाबो, सेई कर्म परवर्ती जीवने भाग्य बनाबे। मने राखबेन, भाग्य निये एसेछि, कि निये जाबो, कर्म निये जाबो। ताई शास्त्र बोलछे भालो कर्म करो, जेटा भालो भाग्य गड़बे। ताई भगवान आमादेरके आमादेर पूर्व जन्मेर कर्मेर पूंजी भाग्य दिए आमादेरके बानिएछेन, मानुष पशु पाखी छेले मेये सुंदर सुंदरी, ए आमार भाग्य। जेरकम 84 लक्ष प्रकार जनी आछे ना, आर शास्त्रे बोलछे कि एई शरीरटा होच्छे आत्मार वस्त्र, बासाम सिजिर्णानि जथा विहाय नवानि गृह्णाति नरोपराणि तथा शरीराणि विहाय जीर्णान्य अन्यानि समजाति नवानि देहि। जेरकम आमादेर कपड़ छिड़े गेले, नोंग्रा हो गेले, फेले नतून कपड़ परी, ठीक सेई रकम एई शरीरटा शिशु थेके युवक वृद्ध होये जखन नष्ट होबे, एई शरीर त्याग करे आत्मा आरेकटा शरीर पर धारण करबे। एई जे कपड़ किनि आमरा, दोकाने अनेक रकम कपड़ आछे, अच्छा सब कपड़ कि सबार पछंद, सबार चयेस आलादा ना, तई तो दोकानदार एत कपड़ राखे, हाँ, और दोकानदार जानेओ
আপনাকে অনেক কাপড় দেখাবে, অনেক শাড়ি দেখাবে, ও প্রথমে কিছু বলে এই শাড়িটা নিয়ে যান ভালো, কিন্তু আপনি যখন যে কাপড়কে চয়েস করবেন ওটারই গুণগান করতে শুরু করবেন, দিদি ওই কাপড়টার না এ বাজারে কোথাও পাবেন না, আর সবাই কিনে ওটা, তার মানে আমার চয়েস, দোকানদার যার যেরকম চয়েস দেখে ওইটার উপরেই লাগায়, তাই না, লাগে কি না? তো আমার চয়েস, আচ্ছা শুধু চয়েস হলে হবে না, পকেটে পুঁজি থাকতে হবে তো, তাই তো নাকি? পুঁজির উপর তো ডিপেন্ড করে না, দুটো জিনিসে আমার শরীর গঠন হয়েছে, কর্ম আর ভাগ্য, সেই গঠন হয়েছে শরীর। তাই ভগবান বলছেন তোমার এই শরীর গঠন করেছি আমি, আমি উপাদান দিয়েছি, আমি মালিক, তাই ভজন্তে মাম, আমার ভজনা কর। তাই সপ্তম অধ্যায় একদম জোর দিয়ে বলেছেন, সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে বিজ্ঞান যোগ, বিজ্ঞান ভিত্তিকভাবে বলেছেন, ধর্মকে বুঝিয়েছেন, ধর্ম কোনো ভাবাবেগ না, ধর্ম একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। আমরা পড়ি না তাই হা হুতাশ করে বলি, ভগবান আবার কি, ভগবানকে কেউ দেখেছে নাকি, তোমার কি চোখ আছে যে ভগবানকে দেখবে? হ্যাঁ, ল্যাবরেটরিতে কিছু সূক্ষ্ম জিনিস দেখতে গেলে কয়েক বছর পড়ে পড়ে চোখ তৈরি করতে হয়, হ্যাঁ কি না? আপনার শরীরে কি হচ্ছে না হচ্ছে MRI বা স্ক্যান রিপোর্ট, এক্সরে রিপোর্ট আপনাকে দেওয়া হলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে কি হচ্ছে, কে বুঝতে পারবে? ডাক্তার, ও পড়ে চোখ তৈরি করেছে, আপনার চোখ ওর চোখ তো সমান, ও দেখতে পাচ্ছে আপনি কেন দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, তিনি চোখকে তৈরি করেছেন পড়াশোনা করে, আপনাকে চোখ তৈরি করতে হবে। তাই গীতায় বলছেন মূঢ়া নানু পশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা, আপনি জ্ঞান চক্ষু দিয়ে দেখতে পাবেন। আমাদের কটা চোখ, আমরা ছোটবেলায় পড়েছি, যারা এখন ইংলিশ মিডিয়াম তারা বুঝে না, আমরা ছোটবেলায় পড়েছি একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র, তিনটা নেত্র, এই চোখ দিয়ে জড় জিনিস দেখি, তিন নম্বর নেত্র হচ্ছে জ্ঞান চক্ষু, যেটা গুরুদেবের কৃপায় লাভ করি, জ্ঞানাঞ্জন শলা কয়ে জ্ঞান চক্ষু পাই, সেই চক্ষু তৈরি করতে হবে। যেরকম আপনি যদি সানগ্লাস পড়েন, গগলস, লাল সানগ্লাস পড়লে লাল দেখবেন, গ্রিন পড়লে গ্রিন দেখবেন, তাই না? একটা গরুর রোগ হয়েছিল, কিছু খাচ্ছে না, তাকে ভেটেরিনারি ডাক্তার কাছে নিয়ে গেছে, বলছে যা দেওয়া হয় খায় না, বলে একটা চশমা বানান, গরুকে চশমা পরাবো। তো চশমা পরিয়েছে, এখন যা দেয় খায়, কি চশমা পরিয়েছেন, এমন চশমা পরিয়েছে যা দেখে গ্রিন, খড় দেখলেও গ্রিন, জল দেখলেও গ্রিন, যা দেখে গপগপ খায়, চোখে যে চশমা পরবেন সেটাই দেখবেন। তাই ভগবানকে দেখতে গেলে চশমা লাগাতে হবে, কি চশমা, কি চশমা, কি চশমা, প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনে নাম সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যম শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপম। এবার একসঙ্গে, গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি, ভক্তির চশমা, মায়েরা যেরকম চোখে কাজল পরেন না চোখকে রাগানোর জন্য, ভগবান কি বলে, ব্রহ্মা বলছেন ভগবানকে দেখতে গেলে চোখকে রাঙিয়ে নাও, কিসের, ভক্তির অঞ্জন দিয়ে চোখকে রাঙাও, তবে না ভগবানকে দেখতে পাবে, ভক্তির অঞ্জন, ভক্তির অঞ্জন চড়াতে হবে চোখে। তাই বিজ্ঞান ভিত্তিকভাবে ভগবান বলছেন সর্বাণি ইতি উপধারয় এত জনিনি ভূতানি, ছয় নম্বর শ্লোক সপ্তম অধ্যায়, এত জনিনি, যত জীব আছে আমি ধারণ করেছি, আমি কেবল গিরি গোবর্ধন ধারণ করিনি, আমি তোমার ফ্যামিলিকে ধারণ করে আছি, পুরো পরিবারকে আমি ধারণ করে আছি, ইতি উপধারয় ভগবান বলছেন গীতায় আমার ভজনা কর। গীতা পড়লে না জানবো আমি কি ধর্ম করব? আপনি আপনার মনে করেন না যে এটা মনে হয় ইস্কনের গীতাতে আছে, আমি যে গীতা পড়ি না ওই গীতাতে এই শ্লোকটা নাই, সব গীতাতে আছে,
আপনি যদি ঠিক করে পড়েন, গুরু কৃপা নিয়ে পড়েন, তবে গীতাকে ধরতে পারবেন। প্রভুপাদ বলেছেন, গুরুদেবের কৃপা নিয়ে কেউ যদি বৈষ্ণব পরম্পরাতে গীতা পড়ে তবে সে গীতা বুঝতে পারবে। রহস্যম হি এতদ উত্তমম, গীতা রহস্যময়ী, সবাই পড়তে পারবে না, সবাই বুঝতে পারবে না। সবাই পড়লেও, বোতল আছে না, এই বোতলে যদি মধু থাকে বাইরে চাটলে মধু স্বাদ পাবেন না? হ্যাভি টেস্ট কিন্তু মধুটা, হ্যাঁ মধু স্বাদ পাবেন? মধু খেতে গেলে কি করতে হবে? বোতলটা খুলে খেতে হবে, তাই না? ঠিক ভক্তরা বোতল খুলে মধু খেতে পারে, আর বাইরের লোক তো সব পড়েই গীতা। আমি প্রতিদিন এক অধ্যায় গীতা পড়ি, পড়লেই বা কি হবে? বোতল চাটছেন তবু, মধু খাওয়া হচ্ছে না তো। গীতাই বলছেন কৃষ্ণই ভগবান। তাই কৃষ্ণ জোরপূর্বক একদম রেজুলেশন পাস করিয়ে দিয়েছেন, যত ধর্ম চর্চা আছে সব বন্ধ করো, সর্বধর্মান ঝাঁটিয়ে বের করো, সর্বধর্মান পরিত্যাজ, সব বাদ দাও। মাম একম, ডিমান্ড করেছেন, মাম একম, আমি একমাত্র পূজা পাবো, আর কেউ না। মাম একম শরণং ভজ, এই বলে ভগবান গীতার জ্ঞান দেওয়া শেষ করলেন। একদম লাস্ট শ্লোক, সর্বধর্মান পরিত্যাজ মাম একম, আমি হচ্ছে ভগবান, আমার পূজা করো। এটা গীতা শেষ হলো, ভাগবতমের সেখান থেকে ভাগবতম চালু হলো। যেরকম ফাইভ ক্লাস পড়া শেষ করে এবারে আমরা ষষ্ঠ শ্রেণী সিক্সে উঠছি, ভাগবত পড়া শুরু হলো। ভাগবতমের প্রথম শ্লোক সবাই জানে, কিন্তু গতবারে বলেছিল সবাই জানে, সবাই জানেন ভাগবত, ভাগবত পড়েন না তো? হ্যাঁ জোরে, ওং নম ভগবতে বাসুদেবায়। ব্যাসদেব লিখলেন, আপনাকে প্রবেশিকা পরীক্ষা নিচ্ছে ব্যাসদেব। প্রবেশিকা পরীক্ষা হয় বাংলাদেশে, যদি কোনো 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 ছেলে বা মেয়ে শিক্ষার্থী, হ্যাঁ, এইট পাস করেছে, এবারে নাইনে অন্য স্কুলে ভর্তি হবে, অ্যাডমিশন টেস্ট হবে তো নাকি? প্রবেশিকা পরীক্ষা হয়, আপনি গীতা পড়া কমপ্লিট করেছেন, এবারে প্রবেশিকা পরীক্ষা, বলো ওং নম ভগবতে বাসুদেবায়। বলে কি বললাম জানলে? আমি ভগবান বসুদেবের পুত্র বাসুদেবকে প্রণাম করি, বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণ যে ভগবান তুমি স্বীকার করছো, হ্যাঁ কি না? হ্যাঁ, তুমি প্রবেশিকা পরীক্ষায় পাস, তবে তুমি ভাগবতম পড়ো। যে বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণকে যিনি ভগবান বলে স্বীকার করেছেন, সে ভাগবতম পড়ে বুঝতে পারে, তার ভাগবত পড়ার অধিকার আছে, তুমি ভাগবত পড়ো। এবার ভাগবতে কত শ্লোক আছে? কত? 18,000। 700 শ্লোক গীতা পড়ি না, 18,000 শ্লোক ভাগ। আরেকটা প্রশ্ন আছে, গীতা পড়ে তো আমরা জেনে ফেলেছি কৃষ্ণ ভগবান, আর ভাগবত পড়া দরকার আছে? তারপরে যা দাম, কত দাম? হ্যাঁ 16,000। কিছু ডিসকাউন্ট দেন দয়া করে, আলোচনা করে কিছু ডিসকাউন্ট দেন, ঠিক আছে? আর যদি পুরো ফ্রি দেন তো আরো ভালো। তো 16,000 আর 18,000 শ্লোক, দামের থেকে শ্লোক বেশি। 16,000 টাকায় কত শ্লোক? 18,000 শ্লোক। তো প্রশ্ন আছে, গীতা পড়ে তো কৃষ্ণ ভগবান জেনেছে, আবার ভাগবত পড়তে হবে? বলে হ্যাঁ, কৃষ্ণ ভগবান জানলেও হবে না, কৃষ্ণ ভগবান সবাই জানে, কিন্তু কৃষ্ণ ভগবানকে জানা সত্ত্বেও আবার কৃষ্ণের অবতার মনে করে যাকে তাকে পুজো করছে, আবার ছোলা বাদাম বিক্রি হওয়া শুরু হলো যে, মানে ভাগবত শুনে ফেট ভরছে না, ছোলা বাদামও খেতে হচ্ছে মনে আছে একটু। সরি, দুঃখিত। তো প্রশ্ন আছে, 18,000 শ্লোক
তো কৃষ্ণকে তো ভগবান জানে। আমাদের সনাতন ধর্মে অনেক লোক বলছে না, ইনি হচ্ছেন কৃষ্ণের অবতার কলিযুগে, ইনি ভগবান করছে না। সেই জন্য অবতার তত্ত্ব জানতে হবে, নাহলে যাকে তাকে অবতার বলবেন। অবতার তত্ত্ব জানুন, মৎস্য কর্ম বরাক, অবতারের কোন লক্ষণ থাকলে তাকে অবতার বলা হবে। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। মৎস্য কর্ম বরাহ নৃসিংহদেব বামন সব অবতার অংশ, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, সেই ভগবানের পুজো করতে হবে। আবার সেই কৃষ্ণের তিনটে স্বরূপ, তিনি দ্বারকার কৃষ্ণ, তিনি মথুরার কৃষ্ণ, তিনি বৃন্দাবনের কৃষ্ণ। তো আমরা কোন কৃষ্ণের ভক্ত? দ্বারকার কৃষ্ণ, মথুরার কৃষ্ণ, বৃন্দাবনের। কোন কৃষ্ণের ভক্ত? জোরে বৃন্দাবনে। কেন না, আমাদের কৃষ্ণের পাশে রাধা রানী আছেন, তাই প্রমাণিত আমরা বৃন্দাবন কৃষ্ণের ভক্ত। আরাধ্য ভগবান ব্রজে শত তনয়, আমাদের আরাধ্য ভগবানকে ব্রজের কৃষ্ণ, তিনি হচ্ছেন রসশ্রেষ্ঠ, তাই তিনি এসছেন ব্রজে বৃন্দাবনের সেবা নেওয়ার জন্য। কোথায় এসছেন? কোথায়? মাসির বাড়িতে বৃন্দাবন সেবা, এই সাত দিন বৃন্দাবনের সেবা হবে তার। তো সেই জন্য ভাগবত পড়তে হবে, সারা ভাগবত পড়ে জানতে পারবো বৃন্দাবন কৃষ্ণই হচ্ছেন রসশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন আমাদের উপাস্য দেবতা। বলতে বলতে 18,000 শ্লোকের শেষ শ্লোক, শেষ শ্লোক 18,000 নাম্বার শ্লোকটা কি? নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমনম তং নমামি হরিম পরম। সুত গোস্বামী বলছেন, হে ঋষিবর, আপনাদের 17,999টি শ্লোক শুনিয়েছি পুরো ভাগবত, এর সার কথা কি জানেন? সার কথা, সার কথা ঘরে গিয়ে মিলাবেন যে শ্লোকটা বললাম, দ্বাদশ স্কন্ধের লাস্ট শ্লোক। সার কথা কি? নাম সংকীর্তন যস্য, জোরে হরিনাম করুন, হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আকুল ভরে হাত তোলো জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবাই জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে
हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा कृष्णा हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे हरि नाम करो ए हरि नाम नि होचन सार তারপরে শুরু হচ্ছে চৈতন্য চরিতামৃত চৈতন্য চরিতামৃতের পার শ্লোক প্রথম শ্লোক চৈতন্য চরিতামৃত কার কার বাড়িতে আছে খুব কম লোকের বাড়িতে আছে তো আরে গীতা ভাগবতম সংস্কৃতে লেখা চৈতন্য চরিতামৃত বাংলা হয় বাংলায় কেননা চৈতন্য মহাপ্রভু আমাদের বাংলায় এসেছিলেন তাই না হ্যাঁ কি না গো না ভুল বলেছেন সেই জন্য তো হ্যাঁ বলেননি ভুল চৈতন্য মহাপ্রভু আমাদের বাংলায় আসেননি আমরা চৈতন্য মহাপ্রভুর বাংলায় এসেছি ঠিক না আমরা চৈতন্য মহাপ্রভুর বাংলায় জন্মগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমাদের আর তাই চৈতন্য চরিতামৃত বাংলায় লেখা পড়ুন চৈতন্য চরিতামৃত হ্যাঁ এ কয়েকদিন আগে আমি ছিলাম ঢাকাতে বা ওই এলাকায় ঘুরেছি চন্দনযাত্রা পাঠ করেছি একুশ দিন যেখানে গেছি চন্দনযাত্রা পাঠ করেছি এই চন্দনযাত্রা কে শুরু করেছেন জানেন কে কে শুরু করেছেন ব্রহ্মা না ইন্দ্র না গজপতি মহারাজ কে শুরু করেছেন চন্দনযাত্রা জোরে বলেন তো জোরে না কথাটা একটু ঠিক বলেছেন একটু বিশেষণ দিয়ে বলতে হবে আমাদের বাংলাদেশের মাধবেন্দ্রপুরী কে হ্যাঁ গর্ব করে বলবেন আর গর্ব করবেন তখনই যদি চৈতন্য চৈতন্যতে পড়েন হরিদাস ঠাকুরের কাহিনী আছে কোথাকার লোক আমাদের বাংলাদেশের রূপ সনাতনের কথা আছে চৈতন্য চরিত কোথাকার লোক সব তা আমাদের গর্বের বইটা পড়বো না আমাদের বই আমাদের বাংলাদেশ সম্বন্ধে লেখা হয়েছে বাংলাদেশের লোকজন সম্বন্ধে লেখা হয়েছে কমপক্ষে একশো আটটা ভাগবত না হোক চৈতন্য আর ভাগবত মিলে একশো আটটা হোক যার চৈতন্য নেই কেউ নিয়ে যাবেন হাত তোলেন তো দেখি চৈতন্য চরিত্র আজকে দেবো দু একজনকে দিই চৈতন্য চরিতামৃত চৈতন্য চরিতামৃত দাম কম তো আসবেন চৈতন্য চৈতন্যতে নিয়ে যাবেন চৈতন্য চৈতন্য আছে তো দু একটা চৈতন্য চৈতন্যতে দি নামটা লিখান কমপক্ষে আজকে দাম বলেন না সব ফ্রি দাম চৈতন্য চৈতন্যতে কত দাম হ্যাঁ সাড়ে পাঁচ একটু দাম কমেই দেন একটু আচ্ছা কমাচ্ছে না হ্যাঁ চৈতন্য চৈতন্যতে ভাগবত দু একজন নেবেন আসবেন তো যেটা বলছিলাম চৈতন্য চরিতামৃতের প্রথম শ্লোক কি প্রথম শ্লোক বন্দে গুরু নিশ ভক্ত নিশ ইসম অবতারকান তৎপ্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম সেই হরিনাম হরিনাম দিয়ে শেষ হয়েছে না ভাগবত সেই হরিনাম আমি পেয়েছি আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু আর পঞ্চতত্ত্বকে প্রণাম জানিয়ে আমি চৈতন্য চরিতামৃত লেখা শুরু করি একটা গ্রন্থের সঙ্গে আর একটা গ্রন্থের কি লিঙ্ক দেখেন লিঙ্ক দিয়ে গেছেন গীতায় ছিল কত শ্লোক জোরে ভাগবতে
18,000 চৈতন্য চরিত এমনিতে মাত্র 1,00,000 তাহলে বাংলা পয়ার ছন্দে আমি এখন সন্ধ্যার সময়ে চৈতন্য চরিত এমনিতে পড়ছি রথযাত্রা। হ্যাঁ আজকে গুন্ডিচা শেষ হলো, কালকে রথযাত্রা, রথযাত্রা সম্বন্ধে যেহেতু তিনটা বই পড়তে বলা হয়েছে তাই প্রতিদিন গীতা পড়ি 3 মিনিটের, সন্ধ্যার সময় 40 মিনিটের ভাগবত পাঠ, তা আবার বৃহস্পতিবার চৈতন্য চরিতামৃত পাঠ, আর রবিবার প্রশ্ন উত্তর ঝগড়া ঝাটির টক ঝাল মিষ্টি টক শো, প্রতিদিন থাকুন। এখন আর আধ ঘন্টা পরে চৈতন্য চরিতামৃত মানে পড়া শুরু হবে, নেটে পেয়ে যাবেন, এখানেও আছে নেটেও আছে। হ্যাঁ তো চৈতন্য চরিতামৃত 1,00,000 শ্লোক, তো প্রশ্ন হচ্ছে গীতা 700 শ্লোক তাও জীব কামড়ে, 700 শ্লোক, তারপরে 18,000 শ্লোক, আর এটা কত? 1,00,000 শ্লোক। তো গীতা পড়ে কি জেনেছি? কৃষ্ণ ভগবান। ভাগবত পড়ে কি জেনেছি? না ব্রজের কৃষ্ণই হচ্ছে আরাধ্য ভগবান। গীতা পড়ে কি জেনেছি? কৃষ্ণ ভগবান। ভাগবত পড়ে কি জেনেছি? ব্রজের কৃষ্ণ হচ্ছেন আরাধ্য ভগবান। তো চৈতন্য চরিতামৃত আর পড়তে হবে? হ্যাঁ পড়তে হবে। সেই ব্রজের কৃষ্ণকে কি ভাবে সেবা করব? 5টা ভাব আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। তাই মহাপ্রভু এসেছেন সেটা শিখাতে, গোপী ভাব, রাধা ভাব নিয়ে এসে জগৎকে, রাধারানী কৃষ্ণকে কিভাবে ভালোবাসেন সেই ভাব জগতে শিখাতে এসেছেন। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে রাধার মহিমা, তারপরে প্রেম রস সীমা। ভগবানকে প্রেম করতে হয়, ভগবানকে ভালোবাসতে হয়। আমরা ভগবানকে পুজো করি শুধু খালি পাওয়ার জন্য। ও ভগবান, পরীক্ষা এসছে গো, যেন ফার্স্ট ডিভিশনটা হয়, হলে না তোমাকে একটা কলার কাঁদি দেব। সারা বছর না পড়ে একটা কলার কাঁদি দিয়ে যদি ফার্স্ট ডিভিশন পাওয়া যায় কম ক্ষতি নাকি? এতে কোনো ক্ষতি আছে বলুন? সব ঠাকুরের কাছে যায় চায়, আর লোকে জিজ্ঞাসাও করে ইসকন ভক্তদের, তোমরা সপ্তাহে একদিন ছুটি পাও শুক্রবার, ঘরে রেস্ট নাও না মন্দিরে দৌড়াও? মন্দিরে দৌড়াও কেন, কি পাও বলো তো? আর আমাদের ভক্তরাও একটু মজা করে উত্তর দেয়, দূর পাই নাকি পকেট থেকে যায় বলে, তার মানে? আরে মন্দিরে প্রণাম করলেই ঠাকুর প্রণামী বক্স নিয়ে বসে যায়, প্রণাম করেছে প্রণামী দাও, ওখানে টাকা দিতে হয়, তারপরে প্রসাদ খেতে যাব কুপন কাটতে হয়, শুধু তো পকেট থেকে যায়। তো যাও কেন? সেটা তো বিচার, কেন যায় না? না প্রণামী বাক্সটা হচ্ছে বিমা, শুধু টাকা ঢোকাতে থাকো। বিমা আছে বাংলাদেশে? বিমা পলিসি আছে না? নেই, শুধু টাকা দিতে থাকবেন, কয়েকটা কাগজ দেবে বিমার এজেন্ট, কাগজ কি ভেজে খাবেন? না, বিমাটা যখন ম্যাচুরিটি হবে তখন আপনি পাবেন টাকা, তাই তো নাকি? ঠিক প্রণামী বক্সটা যে বিমা, শুধু টাকা ঢোকাতে থাকবেন। ভগবান বলছেন তোমার ম্যাচুরিটি কখন হবে জানো? তক্তা দেহং পুনর্জন্ম, তারপরে নৈতি মামেতি সহর্জুন, মৃত্যু হলেই তোমার ম্যাচুরিটি হবে, তোমাকে ভগবত ধামে নিয়ে যাব, ম্যাচুরিটি হবে, ভগবান বলছেন। তাই বাইরের লোক বুঝে না, বাইরের লোক শুধু ভগবানকে দাও, আমার বাবার অসুখ, ঠাকুর এত টাকা কোথায় চাও, ভালো করে দাও না, তোমাকে একটু ভালো করে ভোগ দেব। হ্যাঁ 1,000 টাকার ভোগ দিয়ে যদি কমপক্ষে ভেলরের 5,00,000 টাকা বাঁচানো যায়, খারাপ কি বলুন তো? ঠাকুরের কাছে চায়, শুধু চায়, লোকে চায়। আপনি যদি কাউকে ভালোবাসেন
আপনি তার কাছে নেবেন না তাকে দেবেন কোনটা বলুন তো? আপনি কোন ছেলে হয়ে মেয়েকে ভালোবাসেন, মেয়ে হয়ে ছেলেকে ভালোবাসেন, কি করবেন তার সামনে গেলে? কম্পাক্টটা গোলাপ নিয়ে যাই না, আই লাভ ইউ দেবেন, আপনি দেবেন, আপনি নিলে আপনার একটা শরম লাগবে, না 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 আমি তোমার জন্য এনেছি তো দেবেন, সেটা হচ্ছে ভক্তের কাজ। প্রেম দেবেন, ভালোবাসবেন, তাই আমাদের পূজ্যপাদ শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ বলেন, বাইরের লোকের কাছে, বাইরের ঠাকুর হচ্ছে দেনেবালা ঠাকুর, বাইরে যত মন্দির আছে না তারা তার কাছে যত ভক্ত আছে দেয়, শুধু দেয়, সেই ঠাকুর হচ্ছে দেনেবালা ঠাকুর, সেই ঠাকুর দেয়, আর ইস্কনের ঠাকুর লেনেবালা, শুধু নিতে থাকেন দাও। রথযাত্রা হচ্ছে গত বছর একটা ভোগ দিয়েছেন 51,000 টাকা, গত বছর দিয়েছে বলে দিতে হবে না? হ্যাঁ গত বছর 51 দিয়েছেন, এবারে 75 দেবেন, শুধু নিতে থাকে ঠাকুর, তাই তো করছে কি না? তো দেনেবালা আর লেনেবালা, তাই ভগবানকে প্রেম দিতে হয়, ভগবানকে ভালোবাসতে হয়। আর সব থেকে সর্বোচ্চ প্রেম কে দিয়েছেন? রাধার মহিমা প্রেম রস সীমা, সীমা বোঝেন না, যেরকম বাংলাদেশের সীমা কদ্দূর, এদিকে আমাদের ত্রিপুরা, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গ, সীমা সীমা, তার প্রেম কত দূর পর্যন্ত ভগবানকে প্রেম করা যায়, সেই প্রেম জানিয়েছেন কে? জগতে জানাত কে যদি গৌর না হইত, তাই তার সেই জীবনী বর্ণনা করা আছে। তো সেই রাধারানীর প্রেম, গোপীদের সেবা জানার জন্য চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন। আমাদের ইউটিউবে একটা গ্রুপ বেরিয়েছে, ঠিক আছে, গোপালকে নিয়ে কাপড় পরাচ্ছে, স্কুলের ড্রেস পরাচ্ছে, গোপাল গাড়ি এসে গেছে, ড্রেস পরে না, ড্রেস পরে, ড্রেস পরে না, তাড়াতাড়ি রেডি হতে হবে, যে আরে জামাটা কেন খুলে যাচ্ছে, ভালো করে পড়ো, কিছু একটা গ্রুপ বেরিয়েছে, তাদের ভিউ বাড়ানোর জন্য গোপালকে নিয়ে কথা বলছে, এ গোপাল টিফিনটা নিয়ে যাও স্কুলে খাবে, কিন্তু লোকে মনে করে তারা গোপালের সঙ্গে কথা বলছে, এগুলো সব সহজিয়া, শুধু নিজের ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য কিছু কৌতুক করে। গোপালের মা হতে গেলে লোকের বাড়িতে আছে না, গোপাল গোপাল আমার ছেলে, কারো বাড়িতে ছোট ছোট মেয়ে থাকলে আমি জিজ্ঞেস করি, কি গো আজকে ভাই ফোঁটা দিন, ভাই ফোঁটা দিয়েছ? হ্যাঁ। কাকে ফোঁটা দিয়েছ? আমার গোপাল ভাইকে। গোপাল তার ভাই আর গোপাল তার মায়ের ছেলে, আরে ছেলে হতে গেলে, গোপালের মা হতে গেলে শিখতে হবে, ডাক্তারি ঘরে বসে ডাক্তার হয় না, ডাক্তারি পাস করতে হয়, তাই তো নাকি? পাস করলেও ডাক্তার হবেন না, 2 বছর কমপক্ষে ডাক্তারদের ব্যাগ বইতে হবে, কোথাও ইন্টার্নি বদলে কোথাও বলে ইন্টার্নশিপ করতে হয়, 2 বছর ডাক্তারদের পিছনে ছুটতে হবে, তবে আপনি ডাক্তার হবেন, তাই না? ঠিক শাস্ত্র পড়ে আপনাকে ভক্তি জানতে হবে, আদৌ শ্রদ্ধা সাধু সঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি আসক্তি রুচি ভাব প্রেম, প্রেম আপনার পড়া কমপ্লিট হলো, এবারে ইন্টার্নি করতে হবে না, এবারে যদি আপনি মা হতে চান, দেবকী মাতা কিংবা মা যশোদার পিছনে ব্যাগ নিয়ে ঘুরতে হবে, মা কিভাবে গোপালের সেবা করছিলেন, রাগাত্মিকা ভক্তি রাগানুকা ভক্তি, ভক্তির অসমিত রয়েছে, তারপরে আপনি মা হতে পারেন, এমন নয় যে একটা লড্ডু বানিয়ে গোপালের মুখে ঢুকাতে থাকে, গোপাল খা খা আমি তোর মা, যে অত সোজা, আপনার ছেলের নামও গোপাল রাখতে পারেন, তার মানে নয় যে আপনি যশোদা, মোটেই না, গোপালের মা হতে গেলে বই পড়ে শিখতাম, তাই চৈতন্য চরিত আমি তো পড়তাম, 3টে গ্রন্থ, তো 3টে গ্রন্থ প্রভুপাদ দিয়ে গেছেন আমাদের নিজেদের ভাষায়, বাংলা ভাষায়, গীতা ভাগবতম সংস্কৃতে হলেও বাংলা ভাষা দিয়ে গেছেন, যদিও প্রভুপাদ ইংরেজিতে করেছিলেন,
আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তিনি তো বাংলার লোক ছিলেন, তাই না? বঙ্গভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, করেছিলেন না? বাঙালিদের প্রতি একটা তিনি তার তার হৃদয়ের অন্তঃস্থল থেকে উপহার দিয়ে গেছেন। বাংলা ভাষায় তিনি গীতা ভাগবতম এবং পহুপাদের অন্যান্য গ্রন্থকে অনুবাদ করেছেন। বাংলা ভাষায় দুটো ভাষা আছে, চলিত ভাষা আর সাধু ভাষায়। আমরা সাধু সাধু ভাষা পড়া উচিত, কিন্তু আমরা তো সেই রকম স্ট্যান্ডার্ড সাধু না, তাই সাধু ভাষা বুঝি না। গৌড়ীয় মঠে যত বই সাধু ভাষায় লেখা, কিন্তু আমাদের প্রতি করুণা করে পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বাংলায় সরল ভাষায়, চলিত ভাষায় নয়, মিষ্টি ভাষায় লিখে দিয়েছেন। একবার পড়লে আপনার ছাড়তে ইচ্ছা করবে না গ্রন্থগুলো। তা আপনারা পড়বেন, ঘরে রাখবেন তিনটে গ্রন্থ, আশা করি দু একজন আসবেন নেবেন। আমরা কালকে ভাগবতমের নবম স্কন্ধে প্রবেশ করব, প্রথম স্কন্ধ থেকে একটু টেনে এনে নবম স্কন্ধে, প্রত্যেকে নবম স্কন্ধ বইটা নিয়ে আসবেন। সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।